الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وعيا إلى الله بإذنه وسراجا منيرا وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وبارك وسلم تسليما كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعنده مفاتيح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا رب ولا يابس إلا في كتاب مبين وقال الله سبحانه وتعالى ولا تدعوا من دون الله ما لا ينفعك ولا يضرك وإن فعلت فإنك إذا من الظالمين وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم وقال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا دخل الجنة قيل وما إخلاصها قال أن تحجز عن محارم الله وأيضا قال المؤمنون هينون لينون كالجمل الآنف إن قيل انقاد ضيمني فعلى صخرة استناخا وأيضا قال لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به أو كما قال عليه الصلاة والسلام قابل احترام بزرگوں اور بھائیوں اللہ کے نبی جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم نے مومن کی مثال حدیث کے بیان فرمائی کہ مومن کی مثال نکل لگے ہوئے اونٹ کی طرح سے ہے ادھر لے جاؤ ادھر جائے گا اور جہاں بٹھا دو وہیں بیٹھ جائے گا چاہے پتھر کی چٹان پر کیوں نہ بٹھا دو. دوسری مثال جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم نے مومن کی اس گھوڑے کی سی دی ہے جو گھوڑا اس کے مالک نے چراگاہ میں کھوٹا ڈال کر اور اس کے پاؤں میں یا گردن میں رسی لگا دی ہے اور رسی اتنی بڑی لگائی کہ کسی طرف چراگاہ سے باہر کھیت میں کسی باغ میں کسی درخت میں کسی پودے میں منہ نہ ڈال سکے. وہ جس طرف جاتا ہے
اگر وہ کسی درخت سے کھانا چاہتا ہے تو اس کی رسی اس کو روکتی ہے اور اسے یاد دلاتی ہے کہ تیرے مالک نے تجھے پابند کیا ہوا ہے اور تیرے مالک نے تجھے پابندی پہ ڈال رکھا ہے. دوسری سمت میں جاتا ہے, وہ کسی کھیت میں سے کچھ اپنی گردن لمبی کر کے کھانا چاہتا ہے, لیکن اس کی رسی اس کو یاد دلاتی ہے کہ تیرے مالک نے تجھے پابند کیا ہوا ہے. تیسری سمت میں جاتا ہے تو اس کو وہ وہاں بھی کچھ کھانا چاہتا ہے, لیکن اس کی رسی اس کو یاد دلاتی ہے کہ تجھ کو تیرے مالک نے پابند کیا ہوا ہے. چوتھی سمت میں جاتا ہے, وہاں بھی کچھ چاہتا ہے چراگاہ سے باہر, اس کی رسی اس کو روکتی ہے اور اسے یاد دلاتی ہے کہ تیرے مالک نے تجھے پابند کیا ہوا ہے. یہی مثال ہے ایمان والے کی, کلمہ پڑھنے والے کی. یہی مثال ہے کہ دنیا کے جس شعبے میں جائے گا, ملازمت میں جائے گا, کھیتی باغات میں جائے گا, تجارت میں جائے گا, دنیا کے کمائیوں کے نقشے میں جائے گا, وہاں اسے یہ کلمہ یاد دلاتا ہے کہ دیکھ تو پابند کیا ہوا ہے, تو مسلمان ہے, تجھ کو پابندی تیرے اوپر لاگو ہے, پابند کیا گیا ہے تم کو. اسے ہر جگہ اس کا کلمہ اس کو یاد دلاتا ہے کہ تو مومن ہے, مسلمان ہے, تو محمد صلی اللہ علیہ وسلم کی تعلیمات کا پابند کیا ہوا ہے. بسم اللہ الرحمن الرحیم, نحمده ونصلی علی رسوله الکریم, اما بعد. محترم دوست بزرگ و معزز مہمان, بولین جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم مومنر مثال, مومنر دشتنت ওই উটনির সাথে দিছেন, ওই উটনি যে উটনির নাকে রশি লাগানো আছে, ওই উটনির নাকে রশি লাগানো মালিক তাকে যেদিকে টাইনা নিয়ে যায় সে ওইদিকে চলে যায়, মালিকের সে অধীনস্থ থাকে, মালিকের সে পুরাপুরি কথা মাইনা চলে, মালিক তাকে যেদিকে টানে সে ওইদিকে যায়, যে যেখানে বসাইতে চায় সে ওইখানে বসে যায়, এমনকি কোনো পাথরের উপর যখন বসাইতে চায় যে উঠতে ওইখানে পাথরের উপরে বসে যায়, যে মুমিনের মেসাল হলো এই, মুমিনের দৃষ্টান্ত হলো এই. এবং অন্য হাদিসে মুমিনের মেসাল ওই ঘোড়ার সাথে দিছেন, যে ঘোড়ার পায়ে মালিক রশি লাগাইছে অথবা তার মালিক রশি লাগাইছে, আর ওই রশিটা একটা সীমাবদ্ধ জায়গার ভিতরে চড়ার জন্য যতটুকু দরকার অতটুকু লম্বা রাখছে, একটা সীমানা ঠিক করা আছে যে এই ঘোড়া এতটুকু এলাকার মধ্যে সে যাইতে পারবে, এর বাহিরে যেন যাইতে না পারে. আর ওই ঘোড়া যখন সে ওই এলাকার থেকে, ওই সীমাবদ্ধ জায়গা থেকে বাইর হইয়া কোনো গাছ থেকে কিছু খাইতে চায়, এরকম ভাবে কারো ফসল খাইতে চায়, এরকম কোনো জিনিসে মুখ দিতে চায়, তখন তার রশি তাকে স্মরণ করায় যে তার রশি যখন সে একদিকে যায় আর সে মুখটাকে আগে বাড়ায় যে এখান থেকে কিছু খাবে, ফসল খাবে, তখন তার রশি তাকে স্মরণ করাইয়া দেয় যে না, তুমি এদিকে যাইতে পারবে না, তোমার সীমানা এতটুকু. তো ওই ঘোড়া ওইখান থেকে ফিরে চলে আসে, যে এরপরে সে আবার আরেক দিকে যায়, ওইখানে ওইদিকে গিয়ে সে দেখে ওইখানে শস্য আছে, ফসল আছে, সে ওইদিকে মুখ দিতে চায়, তখন তার রশি আবার ইয়াদ করাইয়া দেয় যে না, তুমি এদিকে মুখ দিতে পারবে না, হ্যাঁ, তোমার সীমানা এতটুকু, এর বাহিরে তুমি যেতে পারবে না. আচ্ছা, তৃতীয় দিকে সে যায়, ওই দিকে দেখে যে কোনো ফল আছে, গাছ আছে, সে ওইখানে মুখ দিতে যায়, তার রশি টান পড়ে, হ্যাঁ, ওই রশির টান পড়াটা এটাই তাকে ইয়াদ করাইয়া দেয় যে না না, এর বাহিরে তুমি যাইতে পারবে না, তোমার ঠিকানা, হ্যাঁ, তোমার সীমানা এতটুকু, এ পর্যন্তই তুমি যাইতে পারবা. আচ্ছা, সে চতুর্থ দিকে যায়, যে ওই দিক থেকে সে কিছু খাইতে চায়, সে মুখ দিতে চায়, যে তখন তার রশি তাকে আবারও স্মরণ করাইয়া দেয় যে না, খবরদার, তুমি এদিকে যাইতে পারবে না, তোমার মালিক তো তোমাকে এর মধ্যে সীমাবদ্ধ করে দিছেন, এই সীমানা তোমার জন্য ঠিক করা হয়েছে, এর বাহিরে তুমি যাইতে পারবে না, এর বাহিরে তুমি মুখ দিতে পারবে না.
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের দৃষ্টান্ত ওই ঘোড়ার সাথে দিবেন, ওই উটের সাথে দিবেন, যে ওই ঘোড়া যেদিকে যায় খানার বাইরে সে আর মুখ দিতে পারে না। ঠিক মুমিনের যে কালেমা, মুমিনের ভিতরের যে ঈমান, চাই সেই মুমিন চাকরি করুক, চাই সেই মুমিন খেতিবাড়ি করুক, কৃষি কাজ করুক, অথবা সে অন্য কোনো কাজ করুক, যে কোনো লাইনে সে পয়সা পয়সা কামাই করুক, কামাই রোজগার করুক, সে যখন কোনো দিকে বাড়ে তখন যেখানে আল্লাহর হুকুম লঙ্ঘন হবে তো তার কালেমা তাকে স্মরণ করায় দেয়, খবরদার তুমি এদিকে আগে বাড়ো না, এই কাজ তুমি করতে পারবে না। তার কালেমা তাকে স্মরণ করায় দেয়, তার কালেমা তাকে ওই নাজায়েজ জিনিস থেকে ফিরায় আনে, ওই অন্যায় জিনিস থেকে তার কালেমা তাকে ফেরত আনে। তার ভিতরের ঈমান যেদিকে সে যাক না কেন, যেখানে আল্লাহ তাআলার অপছন্দনীয় কোনো জিনিস থাকে, যেখানে নিষিদ্ধ নিষিদ্ধ থাকে, যেখানে যাওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষিদ্ধ আছে, ওই দিকে সে যখন হাত বাড়ায়, ওই দিকে সে যাইতে চায়, তার কালেমা তাকে নিষিদ্ধ জিনিস থেকে ফিরিয়ে দেয়। ইমান কা এক লফজ হম বলতে হ্যাঁ, ইমান ক্যা চিজ হ্যায়, লগত মে লগত কি কিতাবো মে দেখেঙ্গে তো আপকো ঈমান কা মানা লিখা হুয়া মিলেগা, কে কিসি কে এতমাদ পর কিসি কি বাত কো মান লেনা। ইসলাম কি ইসতিলাহ মে ঈমান কহতে হ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এতমাদ পর, কি বেশক আপ আল্লাহ কে সচ্চে রাসূল হ্যায়, সচ্চে নবী হ্যায়, حضرت محمد صلی اللہ علیہ وسلم کے اعتماد پر آپ کی باتوں کو آپ کی تعلیمات کو یقینی جاننا۔ اسلام کی اصطلاح میں ایمان کہتے ہیں حضرت محمد صلی اللہ علیہ وسلم کے اعتماد پر کہ بے شک آپ اللہ کے سچے رسول ہیں، سچے نبی ہیں، آخری نبی ہیں، آپ کے بعد کوئی نبی نہیں آئے گا، آپ کا دین آخری دین ہے، قیامت تک کے لیے جتنا دل کے اندر اعتماد بڑھے گا نبی کی تعلیمات یقین میں آئے گی اور زندگی اسلام پر آئے گی۔ ایمان جتنا اندر میں اترے گا زندگی اسلام پر آئے گی۔ ایمان کس کو کہتے ہیں، ایمانی زندگی کس کو کہتے ہیں؟ قرآن اور حدیث کی، اللہ اس کے رسول کی باتوں پر اس قدر یقین ہو کہ ہر عمل کے نتیجے کو سامنے رکھ کر چلنا، اس کا نام ایمانی زندگی ہے۔ ہر عمل کے نتیجے کو سامنے رکھ کر چلنا، نتیجے کو سامنے رکھ کر چلنا، دنیا میں کیا نتیجہ آئے گا اور مرنے کے بعد کی ابد الآباد کی زندگی میں کیا نتیجہ آئے گا، نتیجے کو سامنے چلنے کا نام ایمانی زندگی ہے۔ اسلامی زندگی کس کو کہتے ہیں؟ ہر موقع پر حضرت محمد صلی اللہ علیہ وسلم کی کیا تعلیم ہے، آپ کا دین کیا ہے، اس کو سامنے رکھ کر چلنے کا نام اسلامی زندگی ہے۔ ایمانی زندگی، اسلامی زندگی، یہ دونوں چیزیں واضح ہونا چاہیے۔ میرے بزرگوں، جس قدر ایمان کی حقیقت اندر میں اترے گی، حضرت محمد صلی اللہ علیہ وسلم پر حیثیت نبی اور رسول ہونے کے دل کے اندر اعتماد بنے گا، زندگی اسلام پر آئے گی۔ اسلام کس کو کہتے ہیں؟ ہر موقع پر اللہ کا حکم دیکھو، ہر موقع پر نبی کی تعلیمات کی طرف رجوع کرو، ہر موقع پر نبی کی تعلیمات کی طرف رجوع کرو کہ ہمارے نبی کی کیا تعلیم ہے، اس موقع پر ہمارے نبی کا دین کیا کہتا ہے۔ اگر اندر میں ایمان اتر گیا تو زندگی ایمانی بنے گی، اور اگر ایمان اندر میں اتر گیا تو زندگی اسلامی بنے گی۔ ورنہ میرے بزرگوں، اس کے خلاف بھی زندگی گزرتی ہے، ایک زندگی نفسانی بھی ہے اور ایک زندگی شیطانی بھی ہے اور ایک زندگی حیوانی بھی ہے۔ شیطانی زندگی کیا ہے؟ اس روئے زمین پر بجائے بندہ بن کر چلنے کے عجب و تکبر کا شکار ہو جائے
اور بڑا بن کر چلنے کا مزاج بن جائے, اس کا نام ہے شیطانی زندگی. اور حیوانی زندگی کس کو کہتے ہیں, نفسانی زندگی کس کو کہتے ہیں. آدمی اپنی ہر خواہش کو سامنے رکھ کر چلے, اس کا نام ہے نفسانی زندگی. اور آدمی اس سے بھی نیچے اتر جائے, اس سے نیچے اتر جائے, جانوروں کی طرح سے دنیا میں شہوتوں میں پڑ جائے, اس کا نام حیوانی زندگی ہے. میرے بزرگوں اور بھائیوں, اللہ جل جلالہ محمد والہ نے اس دور میں اس امت کو قرن اول کا کام دے دیا. حضور اکرم صلی اللہ علیہ وسلم کے زمانے میں ہجرت سے پہلے اور ہجرت کے بعد, ہجرت کے بعد امت کو سرکار نے مسجد سے جوڑ دیا کہ مدینے کو دارالحجرت اللہ نے بنایا. سارے عالم سے لوگ اسلام میں آتے اور ہجرت کر کے مدینے کو آتے. دارالحجرت مدینے کو بنایا اور اللہ کے رسول نے سب کو مسجد سے جوڑ دیا. سارا دین اس امت کو مسجد سے ملا ہے. امت کے لوگوں بھی, امت کے عورتوں اور بچوں کو بھی مسجد کے ماحول سے یہ پورا دین ملا ہے. اس زمانے میں جب قرآن بھی جمع نہیں تھا, سرکار کی دنیا سے تشریف لے جانے سے پہلے قرآن بھی جمع نہیں ہوا تھا, دنیا سے تشریف لے جانے سے پہلے تک قرآن جمع نہیں ہوا تھا, اور احادیث بھی کتابوں کی شکل میں نہیں آئی تھی میرے بزرگوں. لیکن جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم نے اس امت کو جن بنیادی اصولوں پر کھڑا کیا تھا, ان بنیادی اصولوں پر امت کے کھڑے ہونے کی وجہ سے قرآن حدیث کا پورا علم بھی ایک جماعت کے اندر آیا. علماء کی جماعت تیار ہو گئی مجنبی کے ماحول سے, اور امت کے عام مسلمانوں کو, عام لوگوں کو دین کا علم اتنا ملا کہ ہر آدمی علم کی روشنی میں زندگی گزارنے والا تھا. آج میرے بزرگوں, اس دعوت کی مبارک عظیم محنت کے راستے سے قرن اول کے وہ سارے اعمال مساجد سے مساجد میں اور گھروں میں اور اللہ کے راستے کی نقل و حرکت کے راستے سے وہ سارے اعمال امت میں زندہ کیے جا رہے ہیں, تاکہ قرن اول کی طرح سے جہالت پر علم غالب آ جائے, قرن اول کی طرح سے جہالت پر علم غالب آ جائے اور اطاعت ہے نافرمانی نکل جائے, امت اطاعت پر آ جائے. آج میرے بزرگوں, امت کا دین ناقص بنا ہوا ہے. تو کچھ بھی اسباب و وسائل دین کے علم کے آج موجود ہیں. میرے بزرگوں, امت جس قدر دنیا میں پھیلی ہوئی ہے, آج میرے بزرگوں قرن اول کے اسباب ہدایت امت میں عام کرنے کی ضرورت ہے, تاکہ فرد سے لے کر مجمع کی جہالت نکلے اور امت علم کی روشنی میں چلنے والی بن جائے. تو محترم دوستو بزرگو, بولیں جے ایمان کاکے بولے, ایمانیر شبد ارتھ کی, جے ایمان ہلو جے کارو کتھار اوپر راستہ رکھے, کارو اوپر راستہ رکھے تار کتھا کے مینے نوا, ایٹاکے بولے ایمان. کونو بیکتیر اوپر راستہ رکھے تار کتھا کے مینے نوا, ایٹا ہلو ایمان. আর যে দিনের মধ্যে যে ঈমান যে বলা হয়েছে, হ্যাঁ, তার পারিভাষিক অর্থ কি, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আস্থা রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খবর দিছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবরকে পরিপূর্ণ বিশ্বাস করা, এটাকে মেনে নেওয়া, এটা হলো ঈমান. যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কে যে খবর দিছেন, যে কালেমার কথা শুনেছেন, হচ্ছে তার উপর পুরোপুরি বিশ্বাস করা, নবীজির উপর আস্থা রেখে কথাকে মেনে নেওয়া, হ্যাঁ, যে এটা হলো ঈমান. তো মহতারাম দোস্ত বুঝো, হচ্ছে ঈমান যেটা, হচ্ছে এই যে ঈমান,
এই ঈমান, এই ঈমানের বিশ্বাস, যেটা ঈমান আর বিশ্বাস, এটা দিলে বসানো, এটাকে দিলে বসানো, এটা নতিজাকে সামনে রেখে, নতিজাকে সামনে রেখে যে আখেরাতে কি হবে, আমার সামনে কি আসতেছে, যে আমার সামনে কি আসতেছে, আমার কবরে হাসরে পৌঁছাতে এই জিন্দিগি গুলাতে কি নতিজা আসতেছে, এই নতিজাকে সামনে রাখা, এটা হলো একজন নতিজাকে সামনে রেখে সে চলবে। আর ইসলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা বাতাইছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তালিম, আল্লাহ নবী যে তালিম দিছেন, ওই তালিমের উপর চলা, এটা হলো ইসলাম। আল্লাহ নবী যে জীবন আমাদেরকে শিক্ষা দিছেন, যে জীবন যাপনের তরিকা উম্মতকে শিক্ষা দিছেন, হচ্ছে তাকে সামনে রেখে চলা, ওইভাবে জিন্দিগি যাপন করা, এটা হলো ইসলাম। যে একজন মোমেন সে তো আল্লাহ নবীর তরিকা মোতাবেক সে জীবন যাপন করবে, সে দিলের মধ্যে যখন ঈমান আসবে তখনই সেই আহকাম অনুযায়ী জীবন যাপন করতে পারবে, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সে জীবন যাপন করতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক তখন সে জীবন যাপন করতে পারবে যখন তার ভিতরে ঈমান আসবে, ঈমান তার ভিতরে যখন পয়দা হবে, তখন তার জিন্দগি হবে ঈমানি জিন্দগি হবে, তার জিন্দগি তখন কি হবে, বলছে ঈমানি জিন্দগি হবে, ঈমানি জিন্দগি যেটা আল্লাহ তাআলার আহকামকে সামনে রেখে, ঈমানি জিন্দগি যেটা হবে, যে আল্লাহ তাআলা কি দিবেন সামনে, এটাকে সামনে রেখে সে জীবন যাপন করতেছে, তার ঈমানি জিন্দগি বলল। আর আল্লাহ তাআলার কখন কি হুকুম, ওই হুকুমকে সামনে রেখে সে চলতেছে, এটা হলো তার ইসলামী জিন্দগি। বলেন যে এই ছাড়া আরো জিন্দগি আছে, যেরকম শয়তানি এক জিন্দগি আছে, শয়তানি জিন্দগি আছে, নফসানি জিন্দগি আছে, হাইওয়ানি জিন্দগি আছে। শয়তানি জিন্দগি কাকে বলে, যে শয়তানি জিন্দগি তো হলো, শয়তানি জিন্দগি তো হলো যে তার সামনে যা কিছু আছে, সে কি পাইছে এগুলাকে সামনে রেখে তার ভিতরে একটা অহংকার পয়দা হয়, তার নিজের যোগ্যতা আর নিজের ভিতরে শক্তিকে সে দেখে, আর তার ভিতরে একটা অহংকার পয়দা হয়, সে অহংকারের সাথে চলে, সে অজুবের সাথে চলে, হচ্ছে এটা হলো শয়তানি জিন্দগি। আরেকটা হলো জিন্দগি, যে তার মন যখন যেটা চায়, তার মনের মধ্যে যখন যেটা আসে সে ওইটাকে করে, ওই অনুযায়ী সে চলে, এটা হলো নফসানি জিন্দগি। আরেকটা হলো হাইওয়ানি জিন্দগি, হাইওয়ানি জিন্দগি তো হলো হাহেসাবকে শুধু পুরা করা, মনোবাঞ্ছাকে শুধু পুরা করা, হাহেসাবকে পুরা করা। হাইওয়ান জানোয়ার যেভাবে তার হাহেসাব পুরা করে থাকে, বলছে ওইরকম ভাবে সে হাহেসাবকে পুরা করবে, মজা নিবে, বলছে এটা হলো, এটা হলো হাইওয়ানি জিন্দগি। তো মোহতারাম দোস্ত বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতকে ঈমানি জিন্দগি শিখাইছেন, ঈমানি জিন্দগি শিখাইছেন, ঈমান শিখাইছেন, ইসলাম শিখাইছেন, ইসলামী জিন্দগি এই উম্মতকে শিখাইছেন, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক জীবন যাপন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক জীবনকে বানানো, যেটা হলো ঈমানি জিন্দগি আর ইসলামী জিন্দগি, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে শিখিয়েছেন। যে মক্কা মুকাররমাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করেন, আর মেহনত করে মানুষকে ওই ঈমান শিখাইছেন, দীন শিখাইছেন, আর হিজরতের পরে এরকম মদিনা মুনাওয়ারাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করছেন, আর ওইখানে ওইখানে জমা হওয়ার, একত্রিত হওয়ার ব্যবস্থা হয়ে গেছে, আল্লাহ তাআলা এরকম ভালো ব্যবস্থা করে দিয়েছেন, তো তাদেরকে তাদেরকে এরকম দীন শিখাইছেন, আল্লাহ তাআলার আহকাম শিখাইছেন, তালিম যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে তালিম দিয়েছেন, যে আল্লাহ তাআলা কি চান, আল্লাহ তাআলার হুকুম কি, এগুলা মানুষকে শিখাইছেন। এই যে আল্লাহ নবী মানুষকে শিখাইছেন, মানুষও আগ্রহ সহকারে শিখছে, এভাবে জমা হইছে, মসজিদে আসছে, জমা হইছে, আর ওইখান থেকে দিন শিখছে, আবার কখনো সফরে গেছে, আর ওই সফরে গিয়েও দিন শিখছে, যখন নিজের এলাকায় ছিল ওইখানেও তারা দিন শিখছে, আবার যখন সফরে গেছে তখন তারা দিন শিখছে, আল্লাহ নবীর, আল্লাহ নবীর কাছ থেকে তারা শিক্ষা নিছে, আর শিক্ষা অনুযায়ী তারা নিজের জীবনকে ঘটে।
জিন্দিগিকে ইমানি জিন্দিগি আর ইসলামী জিন্দিগি তারা বানাইছে, ওই যে সর্ব অবস্থায় তারা আল্লাহর নবীর কাছ থেকে নিতেন আর ওই অনুযায়ী তারা আমল করতেন, জিন্দিগিকে তারা ওইরকম বানাইতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর পরিপূর্ণ আস্থা রেখে আল্লাহর নবীর কথাকে তারা নিতেন আর ওই অনুযায়ী তারা জীবন যাপন করতেন। এইভাবে বলেন যে যে উলামায়ে কেরামের এক জামাত তৈরি হয়ে গেছে, যারা এলেম নিছেন আল্লাহর নবীর কাছ থেকে এলেম নিছেন আর ওই এলেম অনুযায়ী তারা নিজেরা জীবন যাপন করছেন, আমল করছেন, ওরকম জানেওয়ালা আছে, এমন ব্যাপকতা যে সবার মধ্যে সেই তলব আর উম্মতের মধ্যে, হ্যাঁ, তারা সবাই এলেম নিতেন আর এলেম অনুযায়ী তারা জীবন যাপন করতেন। এলেম সবার মধ্যে, এলেমের মধ্যে একটা ব্যাপকতা যে সবাই দিনে এলেম শিখে আল্লাহর আহকাম শিখে ওই অনুযায়ী জীবন যাপনকারী হয়েছে। ইলম কে মাহল মে, মসজিদ কে মাহল মে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি উম্মত কো ওয়াক্ত দে রহে হ্যায়, আর মসজিদ সে জো বাতেন সাহাবা সুনতে, কুরআন নাজিল হতা বরহ রাস্ত আল্লাহ কে নবী সে সুনতে থে, জো বাত আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে উসে লেতে, और यही बातें अपने घर पर औरतों को भी बच्चों को भी देते थे। उम्मत को जो सारा दिन मिला है वो मस्जिद के माहौल से मिला है। हिजरत से पहले मस्जिद का माहौल नहीं मिला, बल्कि इस्लाम को छुपाने की तालीम थी जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की तरफ से। हालात सख्त थे, सहाबा किराम रज़ियल्लाहु तआला अन्हुम अजमईन ईमान वाले سخت حالات سے گزارے گئے، ہجرت سے پہلے مجاہدوں سے گزارا گیا، ہجرت کے بعد بھی 3 سال تک مجاہدوں سے گزارا گیا، اور ان مجاہدوں کی وجہ سے میرے بزرگوں ایمان ان کے دلوں میں اترا، اور زندگی اطاعت والی بنی۔ اسلام میں سب سے پہلے میرے بزرگوں نماز کے فرض ہونے سے پہلے اخلاق کی تعلیم آئی ہے۔ جب سب سے پہلی ہجرت ہوئی جس میں صحابہ کرام رضی اللہ تعالی عنہم اجمعین، چند مرد چند عورتیں اور بچے اللہ کے نبی کے حکم سے ہجرت کر کے حبشہ تشریف لے گئے، ہجرت کر کے حبشہ تشریف لے گئے۔ شاہ نجاشی نے سوال کیا، تمہارے نبی تمہیں کس بات کی تعلیم دیتے ہیں؟ حضرت جعفر ابن ابی طالب رضی اللہ تعالیٰ عنہ متکلم تھے، حضرت جعفر رضی اللہ تعالیٰ عنہ نے فرمایا ہمارے نبی ہم کو توحید کی تعلیم دیتے ہیں اور ہمیں اچھے اخلاق کی تعلیم دیتے ہیں۔ اسلام کی راہ میں، ایمان کی راہ میں، دعوت کے میدان میں میرے بزرگوں جس قدر حسن اخلاق کے ساتھ ہم چلیں گے ہماری بات آگے بڑھے گی۔ اس مولانا یوسف صاحب رحمت اللہ علیہ فرماتے تھے کہ اخلاق میں سب سے ادنا درجے کی بات یہ ہے کہ مسلمان صبر برداشت کی زندگی اختیار کرے، اس سے حق آگے بڑھے گا۔ دوسری بات فرماتے تھے کہ اخلاق کا اعلیٰ درجہ یہ ہے کہ برا کرنے والوں کے ساتھ کرو۔ یہ حق کی دعوت، یہ توحید کی دعوت، یہ رسالت کی دعوت، آخرت کی دعوت، میرے بزرگوں اس میدان میں صبر برداشت کے ساتھ صحابہ چلے، اور اس حدیث کے مظاہرہ پیش کیا، اس حدیث کی روشنی میں اپنے آپ کو چلایا، کیا صبر برداشت، واف و ہم من ظلمت، تمہارے اوپر اگر کوئی زیادتی کرے اسے درگزر کر دو، اور رشتہ توڑنے والوں کے ساتھ قطع تعلق کرنے والوں کے ساتھ رشتہ جوڑو۔ اور تیسری بات جو اخلاق کی سب سے اعلیٰ درجے کی چیز ہے، برا کرنے والوں کے ساتھ احسان کرو۔ میرے بزرگوں صحابہ کرام
اس دعوت کے میدان میں ان صفات کے ساتھ چلے. اللہ رب العزت نے حضور اکرم صلی اللہ علیہ وسلم کو جو دین دیا اس کی ساتھ ایمان والوں میں بھی آئی, اور اس محنت کے راستے سے اللہ تعالی نے دلوں کو کھولا اور دلوں میں ہدایت آئی. لوگوں نے پہچانا اپنے اللہ کو اور رب کو, لوگوں نے پہچانا حضرت محمد صلی اللہ علیہ وسلم کو, اور لوگوں نے پہچانا اپنی زندگی گزارنے کا راستہ سمجھا. جب دعوت چلتی ہے صبر برداشت کے ساتھ, توحید کی دعوت, رسالت کی دعوت, آخرت کی دعوت, جب دعوت چلتی ہے صبر برداشت کے ساتھ, جب دعوت چلتی ہے رشتہ توڑنے والوں کے ساتھ رشتہ جوڑتے ہوئے, جب دعوت چلتی ہے برا کرنے والوں کے ساتھ احسان کرتے ہوئے, تو یہ دعوت دلوں کو چیر کر ہدایت کو داخل کر دیتی ہے. اللہ رب العزت نے اس دعوت میں بڑی قوت رکھی ہے, بشرطے کہ دائی میرے بزرگوں اللہ کے لیے دعوت ہو اور اپنے ایمان کو بنانے کی خاطر دعوت دے رہا ہو, اللہ سے تعلق بنانے کی غرض سے دعوت دے رہا ہو, اپنی زندگی کو حضرت محمد صلی اللہ علیہ وسلم کے طریقوں میں رنگ لے اور آپ کی زندگی کو اپنی زندگی میں اتارنے کی غرض سے دعوت دے رہا ہو. اللہ تبارک و تعالی نے قرن اول کی نعمت اس زمانے میں دے رکھی ہے. میرے بزرگوں, اللہ تعالی ہمیں اس کی قدردانی کی توفیق عطا. تو محترم دوستو بزرگوں, بولیں جے پرتھم جوگے حضرت صحابہ کرام تو بھائی مہمان بولتے ہیں جے رسول اللہ صلی اللہ علیہ وسلم تینی مسجدے رکم ایک ماحول تیار کو, اور وہی مسجدر ماحول, ہاں وہی مسجدر ماحول دارا مانوش دین پائسے, وہی مسجدر ماحول جے محنت ہوئیسے ویخان تک گھر دین پوچھے ایبن ویخان تک جے تارا اللہ راستائے باہر ہوئیسین, اللہ راستائے تارا محنت کرسین, اللہ راستائے سفر کرسین, وہی سفر دارا مانوشر کاسے دین پوچھے. بولن جے حضور صلی اللہ علیہ وسلم مدینہ منوراتے ایرکم ایکٹا ماحول ایرکم ایکٹا پریبیش تیار کرسین, ہاں جے پریبیشے مانوش دین شیکھسے ابار مانوش دین شیکھائیسے. جے مدینہ منوراتے ایرکم ایکٹا محنت دھاراباہک بھابے چلتے چلو, بولن جے اونادیر ہاں انیک کشٹ انیک مجاہدار ساتھے تارا محنت کرسین, ہجرتیر پوربیو ایرکم بھابے کشٹ کرسین, محنت کرسین, قربانی کرسین, ہجرتیر پوربے محنت کرسین, جے محنت اور قربانی دارا ایمان بنسے, دلیر مدے ایمان آسے, ایمان دلیر مدے ایرکم بھابے مضبوطی ساتھے بڑھسے, ہجرتیر پوربے محنت کرسین, ابار ہجرتیر پرو محنت کرسین. بولچے پانچ بچر پرجنت ہجرتیر پرو سیرکم مجاہدا اور قربانی تادر چلتے چلو. بولیں جے اے جے مدینہ منوراتے ہجرت کرسین, ہاں جے ایر آگے انہوں ہجرت ہوئیسے, تو بولتے سین جے مکہ مکرمتے دیکھیں جے اللہ تعالی اے امت کے نمازر حکم مکہ مکرمتے دیسین, جے ایر آگے اخلاق شکھائیسین, اخلاق ایر حکم ایر آگے اے امتر کسے آٹسے, جے رکم ایمان شکھانو ہوئیسے اور رکم اے امت کے اخلاق اور اتم چوریترو اے امت کے شکھانو ہوئیسے. ہاں بولیں جے ایجے حبشاتے ہجرت ہوئیسے, حضرت حبشاتے حضرت صحابہ کرام گلین ওইখানে যাওয়ার পরে ওইখানের বাদশা হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনুকে জিজ্ঞাসা করতেছিল যে তোমাদের নবী তোমাদেরকে কি শেখায়, হ্যাঁ তখন তিনি এই কথা বলতেছিলেন যে আমাদের নবী আমাদেরকে তাওহীদ শেখান, তাওহীদ একত্ববাদ আল্লাহর উপর ঈমান আনার শিক্ষা উনি আমাদেরকে দান করেন, এবং তিনি আমাদেরকে আখলাক শেখান, আখলাক উত্তম চরিত্র. তো বলেন যে নামাজের হুকুমের আগেই এই উম্মতকে আখলাকের হুকুম শিখানো হয়েছে. আখলাক, আচ্ছা আখলাক কাকে বলে? বলেন যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রাহমাতুল্লাহ আলাইহি যেটা বলতেন যে আখলাকের আদনা দরজা তো হলো এই, হ্যাঁ যে সবর ও তাহাম্মুলের সাথে চলা, ধৈর্যের সাথে চলা, হ্যাঁ এটা তো হলো আদনা দরজা,
যে ধৈর্য আর সবরের সাথে কোন কষ্টের অবস্থা আসছে, ওই অবস্থায় কি করা, ধৈর্য ধরা, সবর করা। আর তার আলা দরজা কি উত্তম, উঁচা দরজা কি? বলছে উঁচা দরজা তো হলো, বলছে যে ব্যক্তি তোমার সাথে দুর্ব্যবহার করতেছে, যে ব্যক্তি তোমার সাথে খারাপ ব্যবহার করতেছে, যে তুমি তার সাথে ভালো ব্যবহার করো। যে ব্যক্তি তোমার সাথে খারাপ ব্যবহার করে, যে তুমি তার সাথে ভালো ব্যবহার করো, এটা তো হলো আখলাকের উঁচা দরজা। বলেন যে মোমেন, মোমেন যে দাওয়াত দিবে, মোমেন যে মেহনত করবে, আখলাকের সাথে করবে, আখলাকের সাথে যখন সে মেহনত করবে, মানুষকে যখন সে দাওয়াত দিবে, তখন মানুষ তার দাওয়াতকে নিবে। যেরকম ফারনা ওয়ালে প্রথম যুগে সাহাবায়ে কেরাম যেভাবে দাওয়াত দিছেন, আখলাকের সাথে তারা দাওয়াত দিছেন, যে মানুষকে তাওহীদের দাওয়াত দিছেন, আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিছেন, এক আল্লাহর প্রতি ঈমান আনার দাওয়াত দিছেন এবং রেসালাতের দাওয়াত দিছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখেরি নবী জিম্মাদারি নিয়ে আসছেন, ওই জিম্মাদারির কথা, ওই রেসালাতের কথা মানুষকে বুঝাইছেন, তিনি আখেরি নবী, তার কথাকে মানতে হবে, আল্লাহ তাআলা উনাকে পাঠাইছেন। এবং আখেরাতে আমাদের কি হবে, আখেরাতে কি আসবে, বলছে আখেরাতের জিন্দিগির কথা মানুষকে বুঝাইছেন। বলেন যে তাদের এই দাওয়াত ছিল আখলাকের সাথে, আখলাকের সাথে হওয়ার কারণে মানুষ তাদের দাওয়াতকে কবুল করছে। যে উত্তম চরিত্র তাদের ছিল, হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে আখলাক শিখাইছেন। যে দেখো, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে সম্পর্ক কায়েম করো। যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তুমি সম্পর্ককে জোড়ো, তাল্লুক পয়দা করো, তুমি সম্পর্ক কায়েম করো। আর যে ব্যক্তি তোমার উপর জুলুম করে, তোমার উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে মাফ করে দাও। আর যে তোমার সাথে দুর্ব্যবহার করে, তুমি তার সাথে ভালো ব্যবহার করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আখলাক শিখাইছেন, আর এই উম্মত দাওয়াতের মেহনত আখলাকের দ্বারাই করছেন। ওই আখলাক, হ্যাঁ, আখলাকের সাথে করার কারণে মানুষ তাদের দাওয়াতকে কবুল করছেন। হচ্ছে দায়ী তো আখলাকের সাথে, এরকম ভাবে দাওয়াতের মেহনত করবে, তারা ধৈর্য ধরবে, তারা মানুষের সাথে ভালো ব্যবহার করবে, তারা মানুষকে ক্ষমা করবে, যখন এইভাবে মেহনত করবে তখন মানুষ তাদের দিন করবে। হচ্ছে এইভাবে মেহনত করছেন তারা, তো মানুষ দিনকে কবুল করছে, মসজিদে দিনী মাহল তৈয়ার হয়েছে, আর ওইখান থেকে ঘরেও দিন খুঁজছে, আর তারা সফর করছেন, এক এক এলাকায় গিয়ে দাওয়াতের মেহনত করছেন, ওই আখলাকের সাথে করছেন, তো দুনিয়ার মানুষ তাদের দাওয়াতকে কবুল করছেন, দিনকে তারা কবুল করছেন। ইয়ে মেহনত মেরে বুজুর্গ হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালি মেহনত হ্যায়, ইয়ে মেহনত আ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মেহনত হ্যায়, সাহাবা ওয়ালি মেহনত হ্যায়। ইস মুবারক মে জিস কদর ইয়ে মেহনত মেরে বুজুর্গ আপনে সহি নহজ পর আ জায়েগি, ہماری اپنی زندگی میں سب سے پہلے تبدیلی آئی۔ اصل بات یہ ہے، یہ محنت اپنی ذات کے لیے ہے، ہر آدمی اس محنت میں اپنی ذات کو سامنے رکھ کر چلے گا اور صبر و برداشت کے ساتھ حسن اخلاق کے ساتھ محنت میں چلے گا، اور محنت جناب رب کریم صلی اللہ علیہ وسلم کی تعلیمات کے مطابق۔ محنت کا نہج جتنا صحیح ہوگا، جتنا ہماری محنت صحابہ کی محنت سے جوڑ کھا جائے گی، جتنا صحابہ کے طریقے پر محنت ہم کریں گے اور محنت میں چلیں گے، محنت کا سب سے پہلا اثر اپنی زندگی پر پڑے گا۔ سنت شریعت محبوب بنے گی، اسلام زندگی میں آنے کا راستہ بنے گا، آخرت کی فکر بڑھے گی۔ میرے بزرگوں، یہ دعوت کی محنت سب سے پہلے ہماری اپنی ذات کے لیے ہے۔ حق تعالی جل جلالہ ہم نوالو نے قرن اول کا کام آج اس زمانے میں اپنے فضل سے عطا فرما دیا، اس لیے میرے بزرگوں اس مبارک محنت کو انہی صفات کے ساتھ کرنا ہوگا جن صفات کے ساتھ صحابہ کرام
رضی اللہ تعالیٰ عنہ مجمعین نے کیا ہے. دعوت کے میدان میں تربیت ہوئی 100% صحابہ کی, مسجد کا ماحول ہجرت سے پہلے نہیں ملا. حضرت صلی اللہ علیہ وسلم کی صحبت میں, آپ کی خدمت میں دار ارقم میں جاتے اور آپ سے ہدایات لیتے, اپنا حال دیتے, آپ سے ہدایات لیتے اور محنت ماحول میں داعی بن کر چلتے تھے. دعوت کے نتیجے میں ایمان ان کے اندر اترتا گیا, توحید ان کے اندر اترتی گئی اور رسالت دل کے اندر بیٹھتی گئی. یہ کلمہ دل کا کلمہ بنتا گیا, جیسے جیسے اللہ کی طرف سے دین آتا گیا, 100% دین کے پابند ہو کر چلے بن گئے. جب نماز کا فریضہ آیا تو کوئی ایک مسلمان مرد و عورت, کوئی ایک آدمی بھی نماز چھوڑنے والا نہیں تھا. ایک بڑے مفتی اعظم لکھتے ہیں کہ دور صحابہ میں جب نماز فرض ہوئی ہے, نماز کا فریضہ آیا تو 100% مرد و عورتیں نماز پر آ گئے. منافق جس کے دل میں ایمان نہیں تھا وہ بھی 7 وقت کی نماز پڑھتا تھا, 5 وقت کی پنجگانہ اور 4 کی نماز اور تہجد کی نماز. یہ 7 وقت کی نماز منافقین بھی پڑھتے تھے. اشدیے اگر وہ نماز نہیں پڑھیں گے ان کا نفاق کھل جائے گا. آج اس زمانے میں ایمانداری کے ساتھ بتلائیے, آپ اتنی اردو سے سمجھتے ہیں, آج اس وقت میں مسلمان نماز چھوڑنے والے زیادہ ہیں, پڑھنے والے زیادہ ہیں؟ یہ آواز بچے بچے کی ہے, چاہے ہندوستان ہو یا بنگلہ دیش ہو یا کوئی اور پڑوس کا ملک ہو, نماز چھوڑنے والے زیادہ ہیں, پڑھنے والے تھوڑے ہیں. یہ صرف اس وجہ سے کہ اس امت نے اپنی محنت چھوڑی, دعوت چھوڑی, دل اللہ کے غیر سے متاثر ہو گیا, دل محمد صلی اللہ علیہ وسلم کی تعلیمات کا تاثر لے کر چلنے کے بجائے دنیا کے موجودہ حالات سے دل متاثر ہو گیا, ادیان باطلہ سے دل متاثر ہو گیا. میں ایک بات کہتا ہوں, جس کا دل دماغ سنت کی طرف ہوگا, ایک چائے کی پیالی میں چائے پینے کے بعد اگر اس کا دل محمد صلی اللہ علیہ وسلم کی تعلیم سے متاثر ہے تو وہ پوری چائے پی جائے گا, اور اگر باطل والوں کے دل متاثر ہے تھوڑی چائے بچا کر چھوڑے گا, تھوڑی چائے بتا کر چھوڑے گا. یہ کلمہ اندر میں جتنا اترے گا صلی اللہ علیہ وسلم کی تعلیمات کے مطابق زندگی گزارنا آسان ہوگا. آج اس دور میں یہ محنت زندہ کی جا رہی ہے, ہر مسلمان مرد و عورت کو داعی بنایا جا رہا ہے, کلمے کا داعی بنے, توحید کا داعی بنے, رسالت کا داعی بنے, آخرت کی زندگی کا داعی بنے, تاکہ اس کے دل سے مخلوق کا تاثر نکلے, اس کے دل سے ادیان باطلہ کا تاثر نکلے, اور بجائے دنیا سے تعلق اور تاثر کے آخرت کے عبد الآباد کی زندگی کا تاثر بنے. اللہ نے اس دور میں یہ محنت اپنے فضل سے عطا فرما دی ہے. اس لیے میرے بزرگوں, یہ محنت 100% امت میں پورے دین کی استعداد پیدا کرے گی, اور یہ محنت کا مقصد ہی معاویہ صاحب فرماتے تھے, مقصد کا خلاصہ یہ, محنت کا خلاصہ کیا ہے, احیاء جمیع ما جاء به النبی علیہ الصلوۃ والسلام, اس پورے دین کو زندہ کرنا اپنی زندگی میں, اس پورے دین کو زندہ کرنا پوری امت میں, پوری امت میں اس پورے دین کو زندہ کرنا جس کو جناب نبی کریم صلی اللہ علیہ وسلم لے کر آئے. یہ محنت کی بنیاد ہے میرے بزرگوں, اس محنت کی بنیاد ہے اپنی ذات میں پورا دین آئے اور امت اس منزل کو پر پہنچ جائے, وہاں پہنچ جائے جہاں اللہ کے نبی امت کو چھوڑ کر گئے. محنت کا خلاصہ یہی ہے اور ہماری منزل یہی ہے. اللہ رب العزت اپنے فضل سے اس محنت کو ہمیں سمجھا دے اور اس محنت کے لیے ہمارے سینے کو کھول دے. آمین. محترم دوستو بزرگوں, بولیں جی
যে উম্মত দাওয়াতের মেহনত করে কি কি জিনিস হাসিল করছে, যে ইমান হাসিল করছে, ইমান, এই মেহনতের দ্বারাই ইমান হাসিল হয়। এই মেহনত মূলত নিজের জন্য, যে ব্যক্তি দাওয়াতের মেহনত শিখবে, দাওয়াতের মেহনত করবে, তার নিজের বলবে নিজে, তার নিজের ইমানকে সে মজবুত করতে পারবে, নিজের ইমান তার মজবুত হবে এই মেহনতের দ্বারাই। যে মেহনত করানো হইতেছে, যে মেহনত শিখানো হইতেছে, এর দ্বারাই নিজের ফায়দা হবে এই উম্মত। এই উম্মত যখন ইমান শিখবে, ওই ইমানের দ্বারাই সে আল্লাহ তাআলার হুকুমের উপর সে চলতে পারবে। মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য মক্কা মোকাররমাতে এই মেহনত চলতেছিল, সাহাবাই কেরাম এই মেহনত করতেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা যাইতেন, দারে আরকামে যাইতেন, হযরত আরকাম বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তালিম দিতেন, তাদেরকে শিখাইতেন, যেটাকে দারে আরকাম বলা হইতো, ওইখান থেকে তারা শিক্ষা নিতেন, আর ওই শিক্ষা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিয়ে তারা দাওয়াত দিতেন, তারা মানুষকে শিখাইতেন, মানুষের কাছে তাওহীদের দাওয়াত পৌঁছাইতেন, আল্লাহ তাআলার একত্ববাদের কথা, এরকম রিসালাতের কথা দাওয়াত দিতেন, আখিরাতের কথা তারা দিতেন। মহতারাম দোস্ত বুজুর্গ, এইভাবে সাহাবাই কেরাম মানুষকে দাওয়াত দিতেন, মানুষকে আল্লাহর হুকুমের কথা শুনাইতেন, যে মানুষ যেন দিনের উপর উঠতে পারে। হচ্ছে দিনের উপর যখন মানুষ উঠবে, যখন দিনের উপর উঠবে, তখন তাদের জিন্দগি হবে সুন্দর জিন্দগি, তাদের আখেরাত হবে সুন্দর আখেরাত। তো বলেন যে সাহাবাই কেরাম ওই মেহনত করতেন যার দ্বারাই দিনের মধ্যে ইমান বসে, আর এই মেহনত, এই জামানায় যে মেহনত হযরত মাওলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সামনে নিয়ে আসছেন, এই মেহনত সেই মেহনত যে মেহনতের দ্বারাই ইমান বনবে, যে মেহনতের দ্বারাই নিজের ইকিন বনবে, আর ইমান ইকিন বলার দ্বারাই সে আল্লাহ তাআলার হুকুমের উপর চলতে পারবে। বলছে যে তার জিন্দগি আল্লাহ তাআলার পছন্দের জিন্দগি হবে, আল্লাহ তাআলার রেজামতের জিন্দগি হবে, যে দুনিয়ার জিনিস দেখে সে চলবে না, সে তো আখেরাত দেখে চলবে, আখেরাত তার সামনে থাকবে, আখেরাত থেকে সে প্রভাব নিবে, দুনিয়ার জিনিস থেকে সে প্রভাব নিবে না, দুনিয়ার থেকে সে প্রভাবান্বিত হবে না, যে আখেরাত তার সামনে থাকবে, তার যেহেতু তার ভিতরে ইমান বলছে, এই ইমান তাকে আখেরাতের জিন্দগির জন্য তৈয়ার করবে। বলেন যে তখন সে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলার হুকুম হচ্ছে নামাজ, নামাজের হুকুম যখন আসছে সাহাবাই কেরামের প্রতি, সাহাবাই কেরাম নারী পুরুষ শতভাগ তারা নামাজ আদায় করেন বলা তারা হয়ে গেছেন, যে সবাই নামাজকে আদায় করতেন, কেউ নামাজকে ছাড়তেন না। আর আমাদের এই জামানায় কি অবস্থা, বলেন যে আমরা আমাদের বাংলাদেশে হোক, হিন্দুস্তানে হোক, যেখানে হোক, আজকে আমাদের নামাজের কি অবস্থা, যদি জিজ্ঞাসা করি যে কত পার্সেন্ট নামাজ পড়ে, কত পার্সেন্ট নামাজ পড়ে না, তাহলে কোনটা বেশি হবে কি ভাই, পড়নেওয়ালা বেশি না পড়নেওয়ালা বেশি, না পড়নেওয়ালা বেশি। এই জন্য যে চিন্তা করা যে সাহাবাই কেরাম ভাগ নামাজি ছিলেন, এখন কেন নামাজ পড়ে না, যে সাহাবাই কেরামের মধ্যে অবস্থা কি ছিল, হচ্ছে ওই জামানায় মুনাফেক যারা ছিল তারাও সাত ভক্ত নামাজ আদায় করত, কয়েকটু নামাজ আদায় করত, সাত ভক্ত নামাজ তারাও আদায় করত, হচ্ছে তারাও পাঁচ ভক্তের সাথে সাথে চাষদের নামাজ আর তাহাজ্জুদের নামাজ তারাও আদায় করত। কেন, হচ্ছে যেন তাদের মুনাফিকি মানুষের সামনে প্রকাশ না পাওয়া যায়, তারা যদি নামাজকে আদায় না করে তাহলে মানুষ বুঝে যাবে যে এরা মুনাফিক। এই জন্য মুনাফিকরা পর্যন্ত ওই জামানায় সাত ভক্ত নামাজ আদায় করত। বলেন যে আমাদের এই জামানায় কোন অবস্থায় আমরা পড়ছি, কত পার্সেন্ট লোক আজকে নামাজ আদায় করে, এটা কেন হইছে, হচ্ছে এটা হলো ওই ইমানি শক্তি কমার কারণে। ভিতরে ইমানের সেই শক্তি নাই, সে কুয়েত নাই, হচ্ছে দাওয়াতের মেহনত হলো ইমান বানানোর মেহনত, দাওয়াতের মেহনত আমার ইমানকে বানাবে, আমি যখন দাওয়াত দিব আমার ইমান বনবে, আল্লাহ তাআলার মোতাবেক চলার জন্য আমার ভিতরে এক যোগ্যতা পয়দা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
হ্যাঁ জিন্দিগি মোতাবেক জিন্দিগি বানানোর এক যোগ্যতা ভিতরে আসবে, হ্যাঁ যে দাওয়াত মানুষকে এর উপর উঠাবে, ওই জিন্দিগি মানুষের মধ্যে আসবে যে তার চলাফেরা প্রত্যেকটা কাজে সে দেখবে যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিখাইছেন, কিভাবে আমাকে করতে হবে, কিভাবে আমাকে চলতে হবে। কারণ সামনে থাকবে আখেরাত, হ্যাঁ আখেরাতকে সামনে রেখে সে আহকামকে পুরা করবে। এমনকি সে যে চা পান করবে, চা চা পান করতে গিয়ে সেখানেও সে দেখবে হ্যাঁ যে তরিকাটা কি, চা পান করতে গিয়ে সে তরিকাটা দেখবে যে যার ভিতরে ইমান পয়দা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যার ভিতরে আসছে, সে তো চা পান করতে গিয়ে একটু রাইখা দিবে না, সে তো পুরাটাই পান করবে, আল্লাহ নেয়ামত সে কদর করবে, পুরাটাই সে পান করবে। আর যার মাধ্যমে সেই জিনিস নাই, হ্যাঁ সেগুলো একটু রাইখা দিবে, তো যে দাওয়াতের মেহনত করবে তার ভিতরে ওই ইমান পয়দা হবে, যে ইমানের দ্বারা সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে সামনে রেখে চলতে পারবে। এই যে মেহনত, এই মেহনতের দ্বারাই কি চাওয়া হইতেছে। হযরত আলিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহি যে কথা বলতেন যে আমি আমি যে মেহনত করতেছি দাওয়াতের মেহনত, দাওয়াত ইলাল্লাহর মেহনত, এই মেহনতের দ্বারা কি চাই, ইহিয়াউ জামিই মা জা বিহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিন্দগি নিয়ে আসছেন, যে জিন্দগি জীবন যাপনের যে তরিকা নিয়ে আসছেন, যে পদ্ধতি আমাদের সামনে নিয়ে আসছেন, হ্যাঁ সেই জীবন যাপন যেন আমাদের মধ্যে পরিপূর্ণ চলে আসে, পরিপূর্ণ দিন সমস্ত মুসলমানের মধ্যে পুরো উম্মতের মধ্যে যেন জিন্দা হয়। বলছে আমার এই মেহনতের দ্বারাই উদ্দেশ্য হলো এটা যে পরিপূর্ণ দিন পুরো উম্মতের মধ্যে জিন্দা করা, এটাই আমি চাইতেছি। বলছে যখন মানুষ দাওয়াতের মেহনত করবে তখন মানুষের মধ্যে পরিপূর্ণ দিন আসবে। হ্যাঁ যে মানুষের মধ্যে পরিপূর্ণ দিন আল্লাহ তাআলার হুকুম তার জিন্দগিতে আসবে। মেরে বুজুর্গ আর ভাইও, মানে আজ কিয়া থা ইস মেহনত কি এক মঞ্জিল হ্যাঁ কাম মেহনত কে রাস্তে সে হমে কহাঁ পৌঁছনা হ্যায়। হযরত মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাতে থে কি হামারি মঞ্জিল ইয়ে হ্যায় কি জাহাঁ আল্লাহ কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি উম্মত কো ছোড় কর গয়ে থে, দোবারা ইয়ে উম্মত ওয়াহাঁ পৌঁছে। ইজতেমাঈ তৌর পর মেরে বুজুর্গো, পুরি হামারি মেহনত কি মঞ্জিল ইয়ে হ্যায় কি উম্মত কো ওয়াহাঁ পৌঁছানা হ্যায় যখন আল্লাহ কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কো ছোড় কর গয়ে থে। দিন কি মেহনত কে এতবার সে, দিন কে এতবার সে, জিম্মেদারিও কে এতবার সে, যখন উম্মত কো ছোড় কর গয়ে থে মেরে বুজুর্গো, দোবারা উম্মত ওয়াহাঁ পৌঁছে। তো বলেন যে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি যে কথা বলতেন যে আমার এই মেহনত, এই যে মেহনত দাওয়াতের মেহনত, এই মেহনতের দ্বারাই কি চাওয়া হইতেছে, কি উদ্দেশ্য। যে উদ্দেশ্য হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দ্বীনের যে স্তরে রেখে গেছেন, উম্মতের মধ্যে দ্বীনের যে স্তর ছিল হ্যাঁ ওই স্তরে উম্মত যেন আবার পৌঁছে যায়, সমস্ত মানুষ যেন ওই স্তরে পৌঁছে যায়, ওই পরিপূর্ণ দিন যেন তাদের জিন্দগিতে এসে যায় এই মেহনতের দ্বারাই। এটাই হলো মঞ্জিল মাকসাদ, এটাই আমাদের উদ্দেশ্য। এই যে এক ইজতেমাঈ মেহনত চলতেছে, সবাই মিলে আমরা যে দাওয়াতের মেহনত করতেছি এটার দ্বারা এটাই চাওয়া হইতেছে যে পুরা উম্মত ওই স্তরে পৌঁছে যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে রেখে গেছে। মেহনত কে ময়দান মে জিস কদর তকালিফ আই হ্যায় সাহাবা পর উন তকালিফ কো আল্লাহ নে কবুল কিয়া অর রায়গা নহি কিয়া, জাহাঁ জাহাঁ আল্লাহ কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে তকালিফ উঠাই হ্যায় মুশাক্কাতে বরদাশ কি হ্যায় আল্লাহ তাআলা নে হিদায়াত কি শকল পয়দা কি হ্যায়। হিজরত কে মৌকে পর, হিজরত কে মৌকে পর জব মক্কে মে দাওয়াত কে ময়দান, দাওয়াত কে ময়দান মে চলনা মুশকিল হো গয়া اور یہ دین کی امانت جو اللہ کی طرف سے مکمل طریقے پر دیے جانے کا فیصلہ اللہ کی طرف سے طے ہو گیا، مکہ مکرمہ کے ماحول میں دعوت جو ہے دعوت دینا مشکل ہو گیا، تنگی آ گئی،
اللہ کی طرف سے ہجرت کا حکم آ گیا اور ہجرت کے لیے مدینہ منورہ جگہ متعین ہوئی. اللہ کے نبی صلی اللہ علیہ وسلم اور سارے صحابہ جو مکے میں موجود تھے ایک ہی بعد ایک نے سب نے ہجرت کی ہے. واقعہ ہمارے سب کے سامنے ہے. اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کے لیے قتل کرنے کا پلان بن گیا اور شیطان نے ایک بزرگ کا لبادہ پہن کر قریش کے لوگوں کو سمجھایا کہ تم جو ہے اجتماعی طور پر ہر قبیلے کا ایک آدمی تلوار لے کر کھڑا ہو, ایک آدمی اگر قتل کرے گا تو قریش جو ہے اس کو قتل کریں گے, لیکن اگر 10 آدمی مل کر اگر قتل کریں گے تو پھر جو ہے ان کے اوپر کسی ایک کے اوپر جرم نہیں آئے گا. چنانچہ جس رات میں اللہ کے نبی صلی اللہ علیہ وسلم ہجرت کرنے کا ارادہ کر چکے اور آپ اپنے گھر سے نکلنا چاہ رہے ہیں, اس موقع پر چاروں طرف سے گھر کا محاصرہ کیا ہوا ہے. آپ علیہ وسلم کو حکم ہوا کہ آپ مٹھی بھر مٹی ہاتھ میں لیجئے اور سب کے اوپر ڈال دیجئے. چنانچہ آپ نے مٹی ڈالی, اللہ تعالیٰ نے سب کے آنکھ میں پہنچا دی اور سب اپنی آنکھ کو سنبھالنے میں لگ گئے. اللہ کے رسول صلی اللہ علیہ وسلم سب کے درمیان سے نکل کر چلے گئے. اللہ تبارک و تعالیٰ نے قرآن میں فرمایا, اے میرے نبی جو آپ نے مٹی ڈالی تھی وہ آپ نے نہیں ڈالی بلکہ وہ مٹی ہم نے ڈالی. وما رمیت اذ رمیت ولکن اللہ رمی. شیطان نے کہا, ارے تم کیا کر رہے ہو, کس کے انتظار میں ہو؟ انہوں نے کہا, ہم انتظار میں ہے کہ اگر محمد نکلے تو ہم انہیں قتل کر دیں. شیطان نے کہا, وہ تو چلے گئے, چپ چاؤ تیرے دوڑ میں لگ گئے. اللہ کے رسول صلی اللہ علیہ وسلم نے صدیق اکبر کو ساتھ لیا. علماء نے لکھا ہے حضرت صدیق اندر سے یہ چاہتے تھے کہ ہجرت کا جب حکم آئے گا اللہ کے رسول کا میں ساتھ دوں گا اور میں چلوں گا اللہ کے رسول کے ساتھ. اللہ تعالی کی طرف سے جب ہجرت کا حکم آیا اللہ کے نبی کو کہ آپ ہجرت کر جائیں اور ابو بکر کو اپنے ساتھ لے لیں, ابو بکر چاہ رہے تھے حضور کے ساتھ میں جاؤں, اللہ کی طرف سے حکم آ گیا, اے میرے نبی آپ اپنے ساتھ ابو بکر کو لے لیجیے. حضرت ابو بکر صدیق رضی اللہ تعالیٰ عنہ کو لے کر آپ جبل ثور کی غار میں گئے. 3 راتیں آپ نے وہاں گزاری ہیں, 3 راتیں آپ نے وہاں گزاری ہیں. میرے بزرگوں, سید الانبیاء نے جس درجے کا مجاہدہ کیا ہے اور جن تکالیف سے ساری انسانیت کی ہدایت کے لیے مجھے تکالیف برداشت کی ہے, میرے بزرگ آج کا مسلمان اس کو بیان کر کے بھی اس کا تحمل نہیں کر سکتا ہے. میرے بزرگوں, جناب نبی کریم صلی اللہ علیہ وسلم 3 راتیں غار کے اندر گزار رہے ہیں. مکے کے لوگ اس غار کے منہ پر بھی پہنچے. غار کے اوپر اللہ تعالیٰ نے مکڑی سے جالا تنوا دیا, حکم دے دیا مکڑی کو جلدی سے اس غار کا منہ بند کرو. سب سے کمزور مخلوق سے اللہ تعالیٰ نے غار کے اندر اپنے نبی اور صدیق اکبر کی حفاظت کی ہے. کبوتری کو حکم دے دیا, جلدی سے جا کر انڈا دے دو. کبوتری نے غار کے منہ پر انڈا دے دیا. جب مکے کے لوگ تلاش کرتے کرتے غار کے منہ پر پہنچے, لوگوں نے کہا, ارے نشان قدم تو اس پہاڑ کی جڑ تک ہے. نشان قدم کے بڑے ماہر تھے پہچاننے کے, کہنے لگے نشان قدم تو پہاڑ کی جڑ تک ہے, اسی میں ہے. ایک آدمی جو بڑا ذمہ دار قسم کا تھا اس نے کہا, ارے دیکھتے نہیں آدم علیہ السلام کے زمانے سے غار کے منہ پر مکڑی نے جالا تن رکھا ہے, اگر اندر جاتے تو جالا ٹوٹ جاتا. تم بھی عجیب گپے اور اسی کی بات کرتے ہو,
اندر جاتے تو جالا ٹوٹ جاتا, آدم علیہ السلام کے زمانے سے مکڑی نے جالا تن رکھا ہے. میرے بزرگوں, جب اللہ حفاظت کرنے پر آئے تو مکڑی کے جالے سے حفاظت کر دے, اللہ عبادت پر کرنے پر آئے کبوتری سے انڈا دلوا کر عبادت کر دے, اور جب مارنے پر آئے گا تو بند قلعے میں بھی قدرت تمہیں مار کے دکھا دے. حفاظت اللہ کے ہاتھ میں ہے اور مارنا بھی اللہ کے ہاتھ میں ہے. زندگی اور موت کا نظام اللہ تعالی کے ہاتھ میں ہے. فیروز میرے بزرگوں, وہ تین راتیں جو اللہ کے رسول کے ساتھ صدیق کی گزری ہے, اللہ اکبر, میں آپ کو واقعہ سناتا ہوں. ہجرت کے بعد جب آپ نے اپنا مسجد بنانے کے بعد آپ نے اپنی رہائش کی جگہ بنائی, آپ صلی اللہ علیہ وسلم مدینہ منورہ میں اما عائشہ کے باری کے دن میں ان کے مکان میں تھے, اور کھجور کے چٹوں کی جلی ہوئی چھت تھی, تھوڑی سی چھت کھل گئی, آسمان کھلا ہوا تھا, آسمان میں ستارے ہی ستارے نظر آ رہے تھے. حضرت عائشہ رضی اللہ عنہ نے حضور سے کہا, رات کی تنہائی میں اللہ کے رسول ذرا دیکھیے, آسمان کھلا ہوا ہے اور ستارے ہی ستارے نظر آ رہے ہیں. آپ نے فرمایا, اے عائشہ, عمر بن خطاب آج ان کی نیکیاں اس قدر ان کی نیکیاں ہیں کہ آسمان کے بھرے ستاروں سے زیادہ ہے. پھر اس کے بعد آپ نے تھوڑی دیر کے بعد فرمایا, عائشہ, تمہارے ابا جان کی نیکی ہجرت کی تین راتوں میں سے ایک رات کی نیکی اس آسمان کے بھرے ستاروں سے زیادہ ہے. آپ صلی اللہ علیہ وسلم نے یہ بات فرمائی مدینہ منورہ کی زندگی میں. اللہ اکبر, سنو, آپ صلی اللہ علیہ وسلم نو گھروں میں, نو امہات المومنین کے درمیان میں باری باری آپ جو ہے زندگی گزار رہے ہیں. آپ صلی اللہ علیہ وسلم جس گھر پہ ہوتے آپ فرماتے, او ہو خدیجہ, او ہو خدیجہ. حضرت خدیجہ رضی اللہ عنہ اسلام میں سب سے پہلا دلاسا سید الانبیاء کے لیے. جب آپ جبل حرا سے واپس آئے آپ نے فرمایا, خدیجہ, میرے ساتھ ایسا ایسا معاملہ پیش ہوا ہے, مجھے اپنی جان کا خطرہ محسوس ہو رہا ہے. حضرت خدیجہ نے کہا, آپ کے اندر جو صفات ہیں, آپ کے اندر جو لوگوں کی خیر خواہی ہے, آپ کے اندر جو خوبیاں ہیں, ان خوبیوں پر روئے زمین پر اللہ تعالیٰ کسی اپنے بندے کو ہلاک نہیں کیا کرتا ہے. سب سے پہلا دلاسا اسلام میں حضرت خدیجہ کی طرف سے ہے. اور جب آپ کے اوپر یہ بات واضح ہو گئی ورقہ ابن نوفل کے ذریعہ کہ آپ کو نبی بنایا گیا ہے اور آپ کو ذمہ داری دی گئی ہے, آپ آئے تھکے تھکائے کمڑی اوڑھ کر سو گئے. قرآن کی آیت نازل ہو رہی ہے, یا ایھا المدثر قم فانذر وربک فکبر. سورہ مدثر نازل ہوئی, آپ کھڑے ہوئے, کمیت آئی, آپ دعوت دینے کے ارادے سے کھڑے ہوئے. آپ نے فرمایا, خدیجہ, مجھے حکم ہو رہا ہے کہ میں لوگوں کو دعوت دوں, میری بات کون سنے گا؟ فرمایا, اللہ کے رسول, سب سے پہلے آپ کی بات خدیجہ سنے گی, سب سے پہلے آپ کی بات خدیجہ سنے گی. مدینہ منورہ میں آئے دن آپ فرماتے ہو, ہو خدیجہ. اما جان فرماتی, اللہ کے رسول, آپ حضرت خدیجہ کو بہت یاد کرتے ہیں, آپ حضرت خدیجہ کو بہت یاد کرتے ہیں. آپ نے فرمایا, کیوں نہ یاد کرے, خدیجہ بڑی مالدار عورت تھی, سارا مال نبوت کی راہ میں خرچ کر دیا, کیوں نے خدیجہ کو یاد کرے. جب میں جبل حرا سے اترا, سب سے پہلی تسلی خدیجہ نے مجھے دی ہے, اور کیوں نہ میں یاد کروں, جب مجھے دعوت کا حکم دیا گیا,
میں نے خدیجہ سے پوچھا میری بات کون سنے گا؟ خدیجہ نے کہا سب سے پہلے آپ کی بات میں سنوں گی. اللہ اکبر، کیوں نہ میں خدیجہ کو یاد کروں؟ پھر فرمایا میں خدیجہ کو کیوں نہ یاد کروں؟ اللہ کی طرف سے جبریل آئے اور جبریل نے آ کر یہ کہا اے اللہ کے رسول، اے اللہ کے رسول، خدیجہ کو اللہ کا سلام پہنچا دیجیے، خدیجہ کو اللہ کا سلام پہنچا دیجیے. کیا ابتداء اسلام میں حضرت خدیجہ اور عورت ہو کر نبی کا ساتھ دے سکتی ہیں؟ ابو بکر صدیق نبی کا ساتھ دے کر غار کے اندر 3 راتیں گزار رہے ہیں. کیا جو نبی اللہ کے راستے میں نکلنے کی تمنا کرے اور 7 مرتبہ شہادت کی تمنا کرے، کیا اس امت کے مسلمانوں کو اتنا حق نہیں ہوتا، اتنا حق نہیں بنتا کہ ہم بھی اللہ کے راستے میں اللہ کے نبی کا کام کر کے اللہ کی راہ میں مریں گے؟ کیا یہ نیت اس زمانے کا مسلمان نہیں کر سکتا؟ اگر یہ سارے مسلمانوں کا جذبہ بن جائے کہ ہمیں اپنے نبی کا کام کرتے کرتے اللہ کی راہ میں مرنا ہے، اللہ کی راہ میں جان دینی ہے، میرے بزرگوں اگر نیت میں سچے ہو جائیں گے، اگر گھر پہ بھی مریں گے، اللہ تعالیٰ شہادت کی موت عطا فرمائے. تو محترم دوست بزرگ بولیں جے یہ راستہ جے محنت ہوئے جے قربانی، یہ محنت اور قربانی اللہ تعالیٰ کھنو نشٹ کریں نا، এটা কখনো বিফল হয় না, এটার অবশ্যই ফল আল্লাহ তাআলা দান করেন. যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কুরবানি করছেন, সাহাবায়ে কেরাম যে কুরবানি করছেন, সেই কুরবানির বড় ফল আল্লাহ তাআলা দান করছেন. যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কুরবানি করছেন, সাহাবায়ে কেরামকে সেই কুরবানি শিখিয়েছেন, বলেন সেই মক্কি জীবনে সেই কুরবানি, মদিনী জিন্দগিতেও কুরবানি, মক্কি জিন্দগিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কুরবানি করতেছিলেন, দাওয়াত দিতেছিলেন, আর মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়শা তার আরকাম থেকে তারা সবক নিতেন আর দাওয়াত দিতেন, আর যখনই দাওয়াত দিতে যাইতেন তখনই বাধা আসতো, তাদেরকে কষ্ট দেওয়া হইতো, কিন্তু সমস্ত কষ্টকে তারা বরদাস্ত করতেন, কাজকে তারা ছাড়তেন না, মেহনতকে তারা ছাড়তেন না, এই মেহনত নিয়েই তারা চলতেছিলেন, কুরবানি তারা করতেছিলেন. বলেন যে যখন এরকম অবস্থা হলো যে সাহাবায়ে কেরাম দাওয়াত দিতেছেন আর ওইদিকে কাফেররা বাধা দিতেছে, আর কাফেররাও যতই বাধা দিতেছে ইনারা থামতেছেন না, তখন কাফেররা পরে আপোষে পরামর্শ করলো, তারা মশওয়ারা করলো কি করা যায়, কি করা যায়, কিভাবে এই দাওয়াতকে বন্ধ করা যায়. ওই দাওয়াতকে বন্ধ করার জন্য তারা পরামর্শ ডাকলো, আর পরামর্শ সভায় একজন একবারে খুবই সুন্দর চেহারাওয়ালা, দেখতে মনে হয় বড় বুজুর্গ লোক, ওইরকম বুজুর্গ লোক সেজে সে ওই দরবারে আসলো, আর আয়েশা তাদেরকে পরামর্শ দিল. আর বিভিন্ন ধরনের রায় দিতেছিল কি করা যায়, কেউ পরামর্শ দিতেছিল উনাকে তো বদ্ধ করে রাখা, বা অন্য রায় দিতেছিল, আর ওই যে যাকে বুজুর্গ লোক মনে হইতেছে সে পরামর্শ দিল যে শোনো আমার কথা, শোনো তোমাদেরকে এমন পরামর্শ দিতেছি যার দ্বারা এটা বন্ধ হবে. যে তোমরা কি করো, তোমরা যত বংশের লোক আছে, তোমরা যত বংশের লোক আছো, প্রত্যেক বংশ থেকে তোমরা এক একজন করে জওয়ানকে ঠিক করো, আর এক একজন জওয়ান দরবারে নিয়ে দাঁড়াবে, আর তার ঘরকে ঘেরাও করবে, সবাই মিলে একসাথে হামলা করে তাকে কতল করে দাও. যে তোমরা যদি একজন যাও, কোনো এক বংশের লোক যাও, তাহলে কুরাইশরা তার বংশের লোক তার আপন লোক মোকাবেলা করবে, আর যদি তোমরা সবাই মিলে করো তাহলে তোমাদের মোকাবেলা করতে পারবে না, তোমাদের সাথে টিকতে পারবে না. ওই দেখতে যাকে বড় বুজুর্গ দেখা যাইতেছিল সে পরামর্শ দিল. জানেন সে বুজুর্গ কে ছিল? যে সে বুজুর্গ ছিল শয়তান. সে বুজুর্গ কে ছিল? সে বুজুর্গ ছিল শয়তান. দেখাইতেছিল খুব যে আমি অমুক বংশের, সেরকম তার চেহারা, কিন্তু সেই ছিল শয়তান. শয়তান ওই বুজুর্গের চেহারা ধরে এদেরকে কুপরামর্শ দেওয়ার জন্য আসছে. ওই ওই বয়স্ক লোকের চেহারা ধরে সে এদেরকে
পরামর্শ দেওয়ার জন্য আসছে, আর সবাই তার কথাকে মাইনা নিছে যে এটাই তো উত্তম কথা, সবাই মিলে তাকে মারবো, তাহলে আমাদের কাছ থেকে কোনো প্রতিশোধ নিতে পারবে না, আমাদের মোকাবেলা করতে পারবে না। তো সবাই রাত্রে আসলো আর ঘরকে ঘেরাও করলো। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে, তারা ঘরকে সমস্ত জওয়ানরা ঘরকে ঘেরাও করে রাখছে, আর আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠাইছেন, সংবাদ দিয়া দিছেন কি ঘটতেছে। আল্লাহর নবী সব জানলেন। আল্লাহর নবীকে বলা হলো যে আপনি যান, আপনি হিজরত করেন, হিজরতের হুকুম আইসা গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহিস সালাম ঘর থেকে বাইর হইতেছেন, আর জবানে উচ্চারিত হইতেছিল আমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, যে জবানে আল্লাহর নবী যে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম পড়তেছিলেন, আর এখান থেকে বাইর হইতেছিলেন। বলেন যে আল্লাহর নবী এখান থেকে যে বাইর হইছেন, ওইখানে কিছু বালু অথবা কিছু মাটি হাতে নিছেন, আর মাটি হাতে নিয়া ওইটা তাদের উপর মারছেন, আর ওই বালুগুলা ওই মাটিগুলা সবার চোখের মধ্যে গিয়ে পড়ছে, সবার চোখের মধ্যে গিয়ে পড়ছে, সবাই তো চোখকে মলতেছে, আর আল্লাহর নবী এখান থেকে চলে গেছেন, কেউ টের পায় নাই, কেউ দেখে নাই। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছিলেন আমা রামাইতা ইজ রামালাকিন্নাল্লাহ রামা, হে নবীজি আপনি যখন ধুলাবালু মারতেছিলেন, আপনি যখন মাটি মারতেছিলেন, আপনি মারেন নাই, আল্লাহ তাআলা মারছেন। করনেওয়ালা আল্লাহ, করনেওয়ালা আল্লাহ, আল্লাহ যেটা চাবেন সেটা হবে, আল্লাহ যেভাবে চাবেন ওইভাবে তিনি করবেন। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এখানে এটা বুঝিয়ে দিলেন যেটা আপনি দেখতেছেন, আপনি 1 কোটি ধুলাবালু মারছেন, মাটি মারছেন, আপনি মারেন নাই, আল্লাহ তাআলা মারছেন। আর তাদের ও চোখের মধ্যে আল্লাহই পৌঁছাইছেন, তারা চোখ বলতেছে, আর আল্লাহর নবী বাইর হয়ে চলে গেছেন। এখান থেকে পৌঁছে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ইস্তিকবাল করলেন, আর শুনলেন যে হিজরতের হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন আস-সুহবাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি আপনার সাথে আমিও থাকতে চাই, আপনার সাথে আমিও হিজরত করতে চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমের জন্য একটু অপেক্ষা করলেন, একটু পরেই আল্লাহর পক্ষ থেকে ইজাজত হয়ে গেল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে নিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে বাইর হইলেন। বলেন যে এই যে কষ্ট, এই যে কুরবানি, যে কুরবানিকে আল্লাহ তাআলা জায় করেন না, নষ্ট করেন না, এর ফল আল্লাহ তাআলাই দেন। যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চললেন, আর গারে সৌর যেটা বহুত উঁচা, বহুত কষ্টকর, যেখানে উঠা অনেক কষ্ট করে মানুষকে উঠতে হয়, ওইখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন। ওইখানে উঠে যে গুহা ছিল, ওই গুহাতে দুইজন দুইজন ভিতরে অবস্থান নিলেন, আর এইদিকে কুরাইশরা পাহারা দিতেছে যে কখন বাইর হয়ে আসবে, আর আমরা তরবারি দিয়ে হামলা করব, এক একসাথে হামলা করে, একযোগে হামলা করে ওনাকে আমরা কতল করে দিব। তারা তো এই আশা নিয়ে এখানে অপেক্ষা করতেছে, কিন্তু এদিকে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা হেফাজত করে নিয়ে গেছেন, হেফাজত করনে ওয়ালা তো আল্লাহ। তো বলেন যে এখন শয়তান আবার আসছে, ওই যে আগে একবার পরামর্শ দিয়ে সবাইকে জমা করছে, এখন আবার আসছে, আরে কি হলো, তোমরা কিসের অপেক্ষা করতেছ? বলে আমরা তো ওনাকে মারার জন্য অপেক্ষা করতেছি, যেরকম পরামর্শ হয়েছে ওইভাবে সবাই অপেক্ষা করতেছে মারার জন্য। বলে আরে তোমরা অপেক্ষা করতেছ, উনি তো বাইর হয়ে চলে গেছে, উনি এখান থেকে চলে গেছেন, উনি এখানে নাই, চলে গেছেন উনি, তোমরা তোমাদের কোনো খবর নাই, উনি তোমাদের সামনে দিয়ে চলে গেছেন। এখন তো তারা দেখতেছে সত্যিই তিনি তো চলে গেছেন, এই কথা শুনে তো তারা তালাশের মধ্যে লাগছে, তালাশ করতেছে, চতুর্দিকে তালাশ করতেছে, আর এমন লোককে নিয়ে আসছে যারা যারা কদম কদমের আসর বুঝতে পারে, পায়ের পায়ের চিনতে পারে, এমনকি পাথরের উপর দিয়ে কেউ হাইটা গেলে এটাও বুঝতে পারে যে পাথরের উপর দিয়ে কোনো লোক হাইটা গেছে। তারা এরকম এই লাইনে পারদর্শী, ওই লোকগুলোকেও তারা নিয়ে আসছে, তালাশ করতেছে,
আর তালাশ করতে করতে তারা ওই গুহার মধ্যে পৌঁছে গেছে। হ্যাঁ, ওই গাড়ে চড়ে তারা ওইখানে পৌঁছে গেছে। আর ওইখানে পৌঁছে কিভাবে পৌঁছলো তারা, এই জায়গায় আল্লাহর নবী এভাবে যাবেন এটা কিভাবে বুঝলো? ওই যে কদম দেখে দেখে, কোন পাথরের উপর কদম দিছে এত পারদর্শী, এটা দেখে দেখে তারা ওই জায়গা পর্যন্ত কদমের চিহ্ন পাইছে। আর ওইখানে তারা গিয়ে দাঁড়াইছে, ওইখানে গিয়ে দাঁড়াইয়া এখন আর তাদের মাথা আর কাজ করতেছে না, এইখান থেকে কোন দিকে গেল, এই পর্যন্ত তো কদমের নিশান পাওয়া যায়, এইখান থেকে কোন দিকে গেল, হ্যাঁ কোন দিকে যাওয়ার কিছুই আর বুঝতেছে না, কি উপরে গেল না নিচে গেল কিছুই বুঝতেছে না। তারা দেখতেছে সামনে একটা গর্ত, কারো কারো জেহেনে আসতেছে যে হইতে পারে গর্তে আশ্রয় নিছে, কিন্তু গর্তের দিকে তাকাইয়া দেখতেছে ওইখানে মাত্র জাল, এমন পুরাতন জাল। একজন বলতেছে আরে তো এটা হযরত আদম আলাইহিসসালামের যুগ থেকে এ পর্যন্ত এই মাকড়সা জাল বানায় এইভাবে বানায় নিছে। হ্যাঁ, ওই ওই জালে দেখা যাইতেছে এখানে ঢুকতে পারে। হ্যাঁ, আবার আল্লাহ তাআলা কি করছেন, বলছে কবুতরকে আল্লাহ লাগাইয়া দিছেন, যাও তুমি এখানে বাসা বানাও, ওইখানে ডিম দাও, কবুতর এখানে বাসা বানাইছে আর ওইখানে ডিম দিছে। হ্যাঁ, এমন দৃশ্য যে মাকড়সা জালে ভরা আর কবুতরের ডিম, কবুতরের বাসা, যে দেখলে এমনি মানুষের জেহেনে আসবে, এখানে কোনো লোক ঢুকতেই পারে না, এখানে ঢুকলে তো এগুলা, হ্যাঁ এগুলা তো ভাঙতো, এগুলা তো আপন অবস্থায় আছে, এখানে ঢুকতেই পারে না। আল্লাহ তাআলা এইভাবে হেফাজত করছেন, আল্লাহ তাআলা চাইলে মাকড়সার জাল দিয়েও হেফাজত করতে পারেন, আল্লাহ তাআলা চাইলে ওই কবুতরের ডিম দিয়েও হেফাজত করতে পারেন। আল্লাহ তাআলা যদি বাঁচাইতে চান কেউ তাকে মারতে পারে না, আল্লাহ তাআলা কারো উপকার করতে চাইলে কেউ তার ক্ষতি করতে পারে না, আর আল্লাহ যদি মারতে চান কেউ তাকে বাঁচাইতে পারে না। হচ্ছে দুর্গের ভিতরে, সেই মজবুত দুর্গের ভিতরে যদি কেউ ঢুকে, হচ্ছে ওইখান থেকেও বাঁচতে পারবে না যদি আল্লাহ তাআলা তাকে মারতে চান। বলেন যে এইভাবে তিন দিন পর্যন্ত গাড়ে সৌরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, ওই তিন দিন পর ওইখান থেকে রওনা হয়েছেন, অনেক ভয়ভীতির ভিতর দিয়া ওইখান থেকে রওনা, আর দুশ্মন চতুর্দিকে তালাশ করতেছে কোথায় তাকে পাওয়া যাবে, চতুর্দিকে তালাশ করে তারা ব্যর্থ। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা হেফাজতের সাথে মদিনায় পৌঁছায় দিল। মহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারাতে গেলেন, আর ওইখানে গিয়ে নবীজির এখনো সেই মেহনত, এখনো সেই কুরবানি, হ্যাঁ যে কষ্ট বন্ধ নাই, মেহনত বন্ধ নাই, আগে যেভাবে মেহনত করছেন, অনেক তকলিফ আর কষ্টকে বরদাস্ত করছেন, ওইভাবে ও বরদাস্ত চলতেছে, মেহনত করতেছেন। বলছে আল্লাহ নবী ওইখানে গিয়ে মাহল তৈয়ার করলেন, মসজিদের মাহল তৈয়ার করলেন, কেরামকে নিয়ে মাহল তৈয়ার করলেন, দাওয়াতের মাহল তৈয়ার করলেন। মহতারাম দোস্ত বুজুর্গ, এইভাবে আল্লাহ নবীর মেহনত চলতেছিল। যে বলেন যে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কষ্ট করছেন, সাহাবায়ে কেরাম যে কষ্ট করছেন, বলছে এটার কদর তো আল্লাহ তাআলা করছেন, আল্লাহ তাআলা তাদেরকে এরকম মাকাম দিছেন। যে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে শোয়া আছেন, ঘরে আছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ঘর, আম্মা জান গণের মধ্যে, হ্যাঁ ওই নয়জন আম্মা জানের মধ্যে সেই দিন আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল, ওই দিন উনারই সময় ছিল। তো ওই ঘরে, ওই যে ঘরের ছাদ হলো ওই যে খেজুরের ডাল, এগুলা দিয়ে ঘরের ছাদ ওই খেজুর গাছ দিয়ে এভাবে বানানো। হ্যাঁ, একটু সরে গেল তো আকাশের তারকা নজরে আসতেছে, আকাশের তারকা নজরে আসতেছে। আম্মা জান উপরের দিকে তাকায়া বলতেছে, এই যে এত তারকা নজরে আসতেছে আকাশের তারকা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, আয়েশা শুনো যে যে কুরাইশের মধ্যে এমন একজন ব্যক্তি আছেন, এমন একজন ব্যক্তি আছেন, এই আকাশের তারকার চেয়ে তার নেকি আরো বেশি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, হ্যাঁ মনে মনে ভাবছিলেন যে উনার বাবার কথা বলবেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন। হ্যাঁ, যে তিনি হলেন ওমর বিন খাত্তাব, মনটা একটু খারাপ। হ্যাঁ, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন আর বললেন, এ আয়েশা শুনো, আয়েশা শুনো, যে হযরত আবু বকর যে আমার সাথে গাড়ে সৌরে ছিল, তিন রাত ছিলেন তিনি ওইখানে, ওই তিন রাতের এক রাতে যে নেকি, সেই নেকি এই সমস্ত তারকার চেয়ে বেশি।
আল্লাহ তালা ওনাদের এই মেহনতকে জায় করেন নাই, নষ্ট করেন নাই, আল্লাহ তালা এর উপযুক্ত ফল ওনাদেরকে দিছেন, উপযুক্ত বদলা ওনাদেরকে দিছেন। দোস্ত বুজুর্গ, এরকম ভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওই কঠিন রাতগুলোতে ছিলেন, কষ্ট করছেন, আল্লাহ তাআলার কাছে এত দামি হয়ে গেছেন। আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে তিনিও দিনের জন্য বড় কষ্ট করছেন, যে হুযুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথা বলতেন, ওনার বড় মর্যাদা ছিল আল্লাহ তাআলার কাছে। একদিন তো হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন, আর আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে খাদিজা, ওনাকে আল্লাহ তাআলার সালাম বলেন, আল্লাহ সালাম পাঠাইছেন ওনার কাছে, আল্লাহ তাআলার সালাম ওনার কাছে পৌঁছতেছে, কেন এত বড় মাকাম, এত বড় মর্যাদা কেন? বলছে তিনি দিনের জন্য অনেক কষ্ট বরদাস্ত করছেন, অনেক তকলিফ আর কষ্ট তাকে বরদাস্ত করতে হয়েছে, এবং শুরু জামানায় হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী আসছে, ওই সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে সবচেয়ে বেশি সাহায্য করছেন, আল্লাহর নবী হইছেন, আল্লাহর নবীর সহযোগী হইছেন, সাহায্যকারিনী হইছেন। যে হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করতেন, আমাদের আম্মা জানগণ নয়জন, এদিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছেন, যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করতেন, ও খাদিজা, খাদিজার সেই জিন্দিগি, সেই সময়টা আল্লাহর নবীজির সামনে সেই স্মৃতিটা ভাইসা উঠত, সেই দিন অবস্থা আল্লাহর নবী স্মরণে আসত, এই জন্য কখনো বলতেন, ও খাদিজা। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এ ইয়া রাসূলুল্লাহ, আপনি ওনাকে বেশি স্মরণ করতেছেন। বলছে, কেন স্মরণ করব না, কেন তাকে আমি স্মরণ করব না, যে যখন সবাই আমার বিরোধিতা করতেছিল তখন তিনি আমাকে সাহায্য করছে, নিজের এরকম মাল, সমস্ত মালকে আল্লাহর দিন বলন করার জন্য তিনি লুটাইয়া দিছেন, সমস্ত মাল তিনি আর এই দাওয়াতের মেহনতের জন্য তিনি ওয়াফা করছেন, তিনি আল্লাহর নবীকে হিম্মত দিছেন, সাহায্য করছেন। হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরা থেকে আসলেন, নবুয়ত প্রাপ্ত হইলেন, ওহি নাজিল হলো, জিবরিল আলাইহিস সালামকে দেখলেন, ওই দৃশ্য দেখে ঘরে আসলেন, আর ঘরে আইসা ঘাবড়াইতেছেন, যে রকম দৃশ্য, এরকম বড় একটা আকৃতি নজরে আসছে, ঘরে আইসা ঘাবড়াইতেছেন। হুযুর সাল্লাল্লাহু আলাইহিস সাল্লামকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিম্মত দিতেছেন, আপনি কোনো ভয় করবেন না, আপনার ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ আপনাকে হালাক করবেন না, কারণ আপনি মানুষের উপকার করেন, আত্মীয়তার বন্ধনকে আপনি ঠিক রাখেন, আপনি গরিব এতিমের সাহায্য করেন, যে আপনি এত ভালো ভালো কাজ করেন, কখনো আপনার খারাপই হবে না, খারাপই আসবে না, যে আপনি নির্ভয়ে থাকেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে অভয় দিতেছেন, ওনাকে সাহায্য করতেছেন, হিম্মত দিতেছেন। বলেন যে হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কাটলো, একদিন কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, জিবরিল আলাইহিস সালাম আসলেন, আর ওহী নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাঙ্গির, হে কামলিওয়ালা নবী, আপনি উঠেন, আপনি আপনার কওমকে ভয় দেখা, যে আল্লাহর পক্ষ থেকে হুকুম এসে গেল যে আপনি দাওয়াত দেন, আপনার রবের কথা আপনি বলেন। হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কে আমার কথা শুনবে, কে আমার কথা শুনবে? যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না বলতেছেন, আমি আপনার কথা সর্বপ্রথম শুনবো, আমি শুননেওয়ালা, আমি মাননেওয়ালা। মহতারাম দোস্ত বুজুর্গ, যেইভাবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সার্বিকভাবে সাহায্য করছেন, বলেন যে এই রাস্তায় যত কোরবানি হয়, এই রাস্তায় যত মুজাহাদা, এই রাস্তায় যত তকলিফ বরদাস্ত করা, বলছে এটা কখনো বেকার যায় না, এর ফল আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলা অবশ্যই এর ফল দিবেন। বলছে যারা দাওয়াতের মেহনতের মধ্যে এরকম কষ্ট করবে, বরদাস্ত করবে, অবশ্যই এর ফল আল্লাহ তাআলা দিবেন, ফল আসবে, এটা কখনো বেকার যাবে না। তো তাই ওইরকম ধৈর্যের সাথে, সবরতা হাম্বুলের সাথে দাওয়াতের মেহনত করবে। যে বলতেছিলেন যে হুযুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেছিলেন, যে দেখো, যে আমি তো এটা চাই
আমি আল্লাহর রাস্তায় বাহির হই, আল্লাহ নবী আল্লাহর রাস্তায় বাহির হইতে চাইতেছেন আর বলতেছেন আমার তো মন চায় যে আমি একবার পতন হই আবার জিন্দা হই, আবার আল্লাহর রাস্তায় পতন হই আবার জিন্দা হই। এইভাবে সাতবার আল্লাহ নবী বলছেন যে আমি তো আল্লাহর রাস্তায় এইভাবে জান দিতে চাই। যে আল্লাহর নবী এতবার চাইতেছেন, এতবার জান দেওয়ার জন্য চাইতেছেন আল্লাহর দিনকে বলন করার জন্য, তো আমরা উম্মত হইয়া আমরা কি চাবো? আমাদেরকেও তো এরকম তৈরি হইতে হবে, আমরাও তো এরকম যাবো যে আল্লাহর রাস্তায় আমরা যাবো, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যাওয়ার আল্লাহর রাস্তার মৌতের যে পাক্কা নিয়ত করবে, খাঁটি নিয়ত করবে, সে যদি ঘরেও মারা যায় আল্লাহ তাআলা তাকে শাহাদাতের দরজা দান করবে, শাহাদাতের নেকি দান করবে। আপ হযরত কি নিয়ত হয় কি ইনশাআল্লাহ আল্লাহ কে আল্লাহ কা কাম করতে করতে আল্লাহ কি রাহ মে মরেঙ্গে? যে ভাই সবার নিয়ত আছে তো যে আল্লাহর রাস্তায় মেহনত করতে করতে আল্লাহর রাস্তায় আমরা মারা যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করে। আহাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা গম হামারা গম বনে, আপকা দর্দ হামারা দর্দ বনে, আর আপকি বেচৈনি হামারি বেচৈনি বনে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো নবী বানায়ে জানে কে বাদ আপকা হর দিন হর রাত আপনে ফরমায়া আব আজ কে দিন সে রাহত কা দিন খতম হো গয়া, লা রাহাত বাদাল ইয়াম, আজ কে দিন সে রাহত কা দিন খতম হো গয়া। আপকা ফিকর এক এক আদমি কে বারে মে, এক এক ইনসান কে বারে মে জো রুহে জমিন পর পয়দা হুয়া হ্যায়, এক এক আদমি কি ফিকর আপকো লগি হুই হ্যায়, এক এক আদমি কা গম আপকো লগা হুয়া হ্যায়। হিজরত কে ইস সখত মুজাহাদো সে গুজরতে হুয়ে, সুনো মেরা ধ্যান সে ভাই, আমরা বসি ভাই, উঠাউঠি না করি, একটু বসে একটু সবর করি, যে একটু সবর করি একটু বসি ভাই, আশপাশের সাথীরা ওনাদেরকে একটু বসায় আছেন, যে সামনে থেকে উঠে যাওয়া এটা তো সুন্দর মনে হইতেছে না, একটু বসে যাই। জব আল্লাহ কে রাস্তে মে মরনে কি বাদ আতি হ্যায় সবকা পেশাব নিকলনে লাগতা হ্যায়। জি ভাই, আল্লাহ রাস্তায় বাহির হওয়ার সময় যখন আসে যে তখন পেশাব ধরে, আমরা একটু জমে বসি। মেরে বুজুর্গ সখত হালাত সে গুজর কর জব আপ হিজরত কে লিয়ে নিকলে গারে সোর সে, আপকা রহবর গ্যার ঈমান ওয়ালা থা, আপকা জো রহবর থা ও গ্যার ঈমান ওয়ালা থা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু নে রাস্তে কি রহবরি কে লিয়ে উজরত পর এক গ্যার ঈমান ওয়ালে কো তৈয়ার কিয়া থা, ও আগে আগে চল রহা হ্যায়, পিছে হযরত সিদ্দিক আকবর হ্যায়, পিছে আল্লাহ কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যায়। হিজরত হো রহি হ্যায়, সফর হো রহা হ্যায়, রাস্তে কা হাল ইয়ে হ্যায়, আবু বকর সিদ্দিক কবি আপনি উটনি কো লেকর আগে হো জাতে হ্যায়, কবি আপনি উটনি কো পিছে কর লেতে হ্যায়, কবি দাঈ তরফ হো জাতে হ্যায়, কবি বাঈ তরফ হো জাতে হ্যায়। আপনে ফরমায়া আবু বকর ক্যা বাত হ্যায়, কবি আগে হো জাতে হো কবি পিছে কবি দাঈ কবি বাঈ। ফরমায়া আল্লাহ কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জব মে দেখতা হু কহীন আগর খদশা মুঝে ডর পয়দা হোতা হ্যায় কহীন আগে সে কোই আকর আপকো আপকো কতল কর দে, কোই দাঁয়ে সে আ জায়ে কোই বাঁয়ে সে আ জায়ে, আগর মুঝে খতরা মহসুস হুয়া দাঁয়ে তরফ তো মে দাঁয়ে তরফ হো জাতা হু, কবি খতরা মহসুস হুয়া আগে সে মে আগে হো জাতা হু, কবি বাঁয়ে তরফ কা খতরা মহসুস হুয়া মে বাঁয়ে তরফ হো জাতা হু, কবি পিছে সে খতরা মহসুস হুয়া মে পিছে হো জাতা হু। আল্লাহ কে রাসূল তীর ও তলোয়ার কা ওয়ার আবু বকর পর পড়ে, আপ ইবাদত তে রহে ওর আল্লাহ কে দীন কা কাম করতে রহে। মেরে বুজুর্গো ইহি আবু বকর হ্যায়, ইহি আবু বকর হ্যায়। মে আগে উনকা হাল সুনাতা হু, জব ওয়াহ পৌঁছে জাহাঁ সে মদিনে কো দো রাস্তা জাতা থা, এক রাস্তা করিব কা হ্যায় এক রাস্তা দূর কা হ্যায়। রহবর নে কাহা ইয়ে রাস্তা করিব কা হ্যায় ইয়ে রাস্তা দূর কা হ্যায়,
لیکن یہ قریب والے راستے پر دو ڈاکو رہتے ہیں, لوگوں کا مال چھینتے ہیں. آپ نے فرمایا اسی راستے سے چلو, اسی راستے سے چلو, ہم ان دونوں کو دعوت دیں گے, ہو سکتا اللہ ان کو ہدایت دے دے, اللہ ان کو اسلام عطا فرما دے. ایسے سخت حالات سے گزرتے ہوئے قتل کا پلان بنا ہوا ہے, آپ وہاں سے نکل کر آتے ہیں, تین راتیں جبل ثور میں گزارتے ہیں. جبل ثور کی تین راتیں, اس کے فضائل آپ کو معلوم ہوئے. آپ جب منزل طے کرتے ہیں, وہ راستہ اختیار کرتے ہیں کہ دو ڈاکو ہیں, آپ کی تمنا ہے کاش کے دونوں ڈاکو اسلام لے آویں اور ہدایت پا جائیں. میرے بزرگوں, آپ نے اپنے کو ہر خطرے میں ڈال کر انسانیت کی ہدایت اور ایک ایک آدمی کی ہدایت کی فکر کی ہے, ایک ایک آدمی کے لیے آپ نے فکر کی ہے. میرے بزرگوں, آپ صلی اللہ علیہ وسلم اسی راستے پر گئے اور وہ دونوں ڈاکو آ گئے, آپ نے ان کو دعوت دینی شروع کی, اللہ تعالیٰ نے دونوں کو اسلام عطا فرما دیا. بولیں جی, حضور صلی اللہ علیہ وسلم دلیر مدد جے درد چھل بتا چھل جے غم جے پریشانی بتا وہ پریشانی کبھی ہمارے دلیر مدد آسے امتر جنو پریشانی امتر جنو بتا ایک ایک جن امت کبھی جہان نام تھی بچتے پہ یہ جن اللہ نبی دلیر مدد ایک بتا بولیں جی حضور صلی اللہ علیہ وسلم وہ نبوت پراپتی پر جے کتاٹا بولیں لا راحت بعد الیوم আজকের পরে আমার আর কোনো আরাম নাই, আরামের আর কোনো সুযোগ নাই. যেরকম এক জিম্মাদারি আর সেরকম ব্যথা নিয়ে আল্লাহ নবী মেহনতের ময়দানে লেগে গেছেন আর চলতেছেন, মেহনত করতেছেন. বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছেন, হিজরতের রাতে আল্লাহ নবী চলতেছেন. যে একজন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজন রাহবাত ঠিক করলেন, পথ প্রদর্শক ঠিক করলেন, আর ওই পথ প্রদর্শক ছিল অমুসলিম, পয়সা দিয়ে তাকে ঠিক করা হয়েছে. যে ওই পথ প্রদর্শক আগে আগে চলতো, তার পিছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর পিছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতেন. চলতেছেন বড় খতরনাক রাস্তা, বড় ভয়ভীতির রাস্তা, চতুর্দিকে দুশ্মন. হ্যাঁ, বলেন যে আপনারা শুনছেন গাওরে সৌদের অবস্থা কি অবস্থা ওইখানে হয়েছে, যে এরকম দুশ্মন চতুর্দিকে লেগে আছে, কালাশের মধ্যে আছে. আল্লাহ নবী চলতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রে চলেন, আর কখনো ডাইনে চলে যান, আবার কখনো বাঁয়ের দিকে চলে যান, আবার কখনো পিছে চলে যান, আবার কখনো সামনে চলে যান, এইভাবে রাস্তা অতিক্রম করতেছেন. হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, কি হলো আপনার, আপনি কেন একবার ডাইনে একবার বাঁয়ে একবার সামনে একবার পিছে যান? রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চলতে থাকি, আমি যখন সামনে চলতে থাকি, আমার মনে হয় পিছন থেকে আপনার উপর হামলা করার জন্য কেউ আসতেছে. আমি পিছনে যাই মনে হয় ডান দিক থেকে কেউ আসতেছে, ডানে যাই মনে হয় বাম দিক থেকে কেউ আসতেছে, আমার ভয় লাগে না জানি আপনার ক্ষতি করে, এজন্য আমি আগে যাই পিছে যাই, আমি ডাইনে যাই বাঁয়ে যাই, যে হামলা আসুক তীরার তরবারি আসুক তো আবু বকরের উপর আসুক, আল্লাহ নবীর উপর না আসে. যে আল্লাহ নবী হেফাজতে থাকেন, দিনের কাজ হয়, দিনের কাজ চলে, যে আবু বকর খতম হয়ে যাক কোনো অসুবিধা নেই, আল্লাহ নবী বাহায়াত থাকে, আল্লাহ নবী জীবিত থাকেন, এই জন্য আমি কখনো আগে কখনো পিছে এভাবে আমি চলতে থাকি. মোহতারাম দোস্ত বুজুর্গ, এইভাবে এইভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরত করলেন, সফর করলেন. বলতেছেন যে এর আগে যেটা যে গারে সৌরের মধ্যে ওইরকম ভাবে কঠিন, যে আল্লাহ নবীকে কষ্ট দেওয়ার জন্য তারা তৈয়ার, এতো আল্লাহ নবী ওইরকম বরদাস্ত করার জন্য তৈয়ার, আর বরদাস্ত করতেছেন, আগে বাড়তেছেন, মেহনত করতেছেন, কেন কেন যেন মানুষ দিন পায়, কোনো মানুষ থেকে যেন দিন না ছুটে, প্রত্যেকটা মানুষ যেন হেদায়ত পায়, এটার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করে যাইতেছেন. হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এভাবে মেহনত করতেছেন, এইভাবে একদিনের মেহনত তারা করছেন, যে যেন দুনিয়াতে দিন আসে, দুনিয়াতে যেন হেদায়ত আসে. তিনি বলেন যে ওই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করছেন, বলে হিজরতের মধ্যে দুইটা রাস্তা ছিল, ওই রাস্তার মধ্যে
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, আর ওই যে রাহবার ছিল, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইতেছেন যে কোন রাস্তা সহজ রাস্তা, ওই রাহবার জানাইতেছে যে এই রাস্তা, আর এই রাস্তা একটু ঘুরে যাইতে হয় দূরত্ব, কিন্তু সহজ রাস্তা যেটা, হ্যাঁ, শর্টকাট রাস্তা যেটা, ওই যে রাস্তায় দুজন ডাকাত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো পরোয়া করলেন না, জানের ভয় করলেন না, তিনি বললেন যে এই রাস্তায় আমাকে নিয়ে চলো, ওই রাস্তায় আগে বাড়লেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ডাকাতদেরকে দাওয়াত দিলেন, ওই দুইজন ডাকাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের দ্বারায় তারাও ইসলাম গ্রহণ করলো। বললেন যে এই যে হিজরতের রাত, ওই গারে সৌরের অবস্থা আর সফরের কঠিন অবস্থা, এই সব কিছুর ভিতরেও আল্লাহর নবীর দিলের মধ্যে হলো মানুষের হেদায়তের চিন্তা, কিভাবে একটা লোক হেদায়ত পাইতে পারে, কিভাবে ডাকাত হেদায়ত পাইতে পারে, এটার জন্য আল্লাহর নবী ওই ডাকাতওয়ালা রাস্তা এখতিয়ার করে তাদেরকে দাওয়াত দিলেন আর তাদেরকে মুসলমান বানাইলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নে আল্লাহ কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পুছা থা, নবী আপকো সবসে জিয়াদা ইস নবুয়ত কে কাম মে তকলিফ কাহাঁ পৌঁছি হ্যায়, আপনে ফরমায়া সবসে জিয়াদা তকলিফ মুঝে তায়েফ কে আন্দর পৌঁছি হ্যায়। তায়েফ কে আন্দর জব আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস হিরস মে দাওয়াত দেনে কে লিয়ে গয়ে কি তায়েফ কে লোক বনু সকীফ আবাদ হ্যায়, আগর ইয়ে লোক বাত কবুল কর লেতে হ্যায় তো ইনকে জরিয়ে আল্লাহ কে দিন কা কাম হোগা। মেরে বুজুর্গো উম্মত কি সলাহিয়ত জব আল্লাহ কে দিন পর লগতি হ্যায়, জব নবী কে কাম পর লগেগি তো আজ ইস দৌর মে ভি আল্লাহ রব্বুল ইজ্জত হক কো আগে বাড়ায়েঙ্গে, বাতিল ছুটেগা। আজ মেরে বুজুর্গো উম্মত কি সলাহিয়তে খানে পিনে পর, পহনে ওড়নে পর আর শহরতোঁ পর উম্মত কি সলাহিয়ত লগ রহি হ্যায় মেরে বুজুর্গো, আর দীন মে নুকসান বাড়তে যা রাহা হ্যায়। চলো মেরে বুজুর্গো, তায়েফ কা সফর, তায়েফ কা ওয়াকিয়া হযরত ফজাইল কি কিতাবো মে সুনতে হ্যায়, উসকি তাফসীল হায়াতুস সাহাবা মে মওজুদ হ্যায়। তায়েফ কে আন্দর জব আপ তশরীফ লে গয়ে, আপনে সরদারো কো দাওয়াত দি, এক নে ভি বাত নাহি সুনি, আর উন লোগো নে ইতনে পত্থর মারে কি আপকি পিন্ডলিয়াঁ খুন সে লহুলহান হো গয়ি, আর খুন বহতে বহতে আপকি জুতিয়ো মে গয়া, আর জুতিয়াঁ খুন সে চিপক গয়ি, আর সখত হালাত আয়ে, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জখম মে চুর থকে থকায়ে তায়েফ কে ময়দান সে বাহার নিকলে, এক অঙ্গুর কা বাগ থা, বাগ কে সায়ে কে তলে আপনে আপনে রাহত লি হ্যায়। আগে জিবরীল, আগে দো ফর্দো পাহাড়ো কে ফরিশতে, জো পাহাড় মক্কে মে হ্যায় আর জো পাহাড় দুসরা তায়েফ কে আন্দর হ্যায়, দো পাহাড়ো কে ফরিশতে আ গয়ে, জিবরীল আ গয়ে, আল্লাহ কে নবী আগর আপ হুকুম দে তো পাহাড়ো কো মিলা দেঙ্গে, লোক হেলাক হো জায়েঙ্গে। আপনে ফরমায়া আরে নহীঁ, আগর আজ ইয়ে নহীঁ সুন রহে হ্যায় তো ইনকি ঔলাদে সুনেঙ্গি, ইনকি ঔলাদে সুনেঙ্গি, হাম তো জো মওজুদ হ্যায় উনকি ফিকর নহীঁ করতে, ঔলাদে জন্নত মে জায়েঙ্গি জাহান্নাম মে জায়েঙ্গি উনকা কাহাঁ সওয়াল হ্যায়, জো মওজুদ হ্যায় আজ হমকো উনহি কা ভি গম নহীঁ হ্যায়, উনকা ভি গম নহীঁ হ্যায়। হামারে নবী সাইয়্যিদুল আম্বিয়া তায়েফ কে ময়দান মে জিবরীল কো ক্যা জবাব দে রহে হ্যায়, পাহাড়ো কে ফরিশতো কো ক্যা জবাব দে রহে হ্যায়, আজ আগর ইয়ে নহীঁ সুনেঙ্গে তো কল উনকি ঔলাদে সুনেঙ্গি। আল্লাহ তবারক ও তাআলা নে হুজুর কি হায়াত মে, হুজুর কি হায়াত মে মদিনা মুনাওয়ারা মে আল্লাহ কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো আল্লাহ নে ও দিন দিখায়া কি বনু তাকীফ কবিলা কে লোক ভি ইসলাম মে দাখিল হোনে কে লিয়ে আ গয়ে। আইসা নহি হ্যায় কে মেরে বুজুর্গ ও দাওয়াত কি রাহ মে তকলিফ উঠাই গই হো ওর আল্লাহ তাআলা উসে রাহ দে। সুনো জরা ইসকে আগে, বাগ কে মালিক নে অঙ্গুর কে বাগ কে মালিক নে তরস খায়া, এক দশ্ত মে অঙ্গুর কে খোসে তোড়ে আর আপনে গোলাম সে কাহা লে যাও ইয়ে আদমি জো বেঠে হ্যায় উনকে সামনে পেশ করো, উনকে সামনে পেশ করো। জব ও গোলাম লেকর আয়া আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে উস গোলাম সে বড় প্যার মোহব্বত সে ফরমায়া,
تمہارا کیا نام ہے؟ اس نے کہا جی میرا نام عباس ہے. کہاں کے رہنے والے ہو؟ کہا میں نینوا شہر کا رہنے والا ہوں, عراق کے اندر نینوا پڑتا ہے. ابھی ہمارے یہاں مہمان آئے تھے عراق کے, کہنے لگے ہم نینوا شہر کے رہنے والے ہیں. چنانچہ میرے بزرگو آپ صلی اللہ علیہ وسلم نے فرمایا او ہو ارے تم نینوا شہر کے ہو جہاں ہمارے بھائی یونس ابن مدہ رہتے تھے, یونس علیہ السلام رہتے تھے, جہاں ہمارے بھائی یونس ابن مدہ رہتے تھے. اس غلام نے کہا کہ ہم تو جانتے ہیں یونس ابن مدہ کو, آپ کیسے جانتے ہیں اور وہ آپ کے بھائی کیسے ہوئے؟ فرمایا وہ اللہ کے نبی تھے اور میں بھی اللہ کا نبی ہوں, نبی نبی کا بھائی ہوتا ہے. سنو, غلام آیا تھا اپنے آقا کے حکم پر دشت میں انگور لے کر, سرکار انگور کی طرف ابھی دھیان نہیں دیے ہوئے ہیں, یہ غم لگا ہوا ہے کیسے اس میں زمین پر ایک ایک بندہ ہدایت پا جائے. آج کہاں گیا ہمارا وہ جذبہ, کہاں گیا یہ رونا, اور کہاں گئی یہ تکلیفیں, اور کہاں گیا حضور کی امت کا غم؟ میرے بزرگوں اللہ تعالیٰ ہی اپنے فضل سے ہم کو معاف کرے. چنانچہ میرے بزرگوں اللہ تعالیٰ نے اس بندے کے دل میں حضور صلی اللہ علیہ وسلم کی نبوت کی صداقت اور آپ کی بات اعتماد میں اور یقین میں آ گئی. اس نے کہا آپ کی رات کی دعوت دیتے ہیں؟ آپ نے فرمایا میں دعوت دیتا ہوں اللہ کے سوا کوئی معبود نہیں اور میں اللہ کا رسول ہوں. عباس غلام نے کلمہ پڑھ لیا. طائب میں تکلیفیں اٹھائی جا رہی ہیں, طائب میں پڈلیاں خون سے لولہان ہو رہی ہیں اور فرشتے آ کر کہہ رہے پہاڑ کو ملا دے سب ختم ہو جائے, آپ نے قبول نہیں فرمایا اور آپ نے عباس غلام کو دعوت دی ہے, اللہ نے عباس کو ہدایت دی ہے. آج بھی طائف کے اندر اسی باغ میں ایک مسجد بنی ہوئی ہے جس پر لکھا ہوا ہے مسجد عباس, مسجد پر عباس کا نام لکھا ہوا ہے. میرے بزرگوں میں آپ کو سناتا ہوں, میں آپ کو سناتا ہوں یہ اسی انداز کا ایک غم آج اس صدی میں اللہ تعالیٰ نے اپنے بندے مولانا الیاس کو دے رکھا. ہندوستان کے بڑے علماء چلے گئے اپنی قبر میں, وہ دونوں عالم موجود تھے حضرت مولانا منظور الرحمانی اور حضرت مولانا ابو الحسن علی ندوی, یہ دونوں موجود تھے. حضرت مولانا الیاس صاحب میں باتیوں سے بات کر رہے تھے, کہنے لگے ہم دیکھ رہے تھے مولانا الیاس ان سے ایک والہر انداز سے بات کر رہے ہیں اور کبھی عربی کے الفاظ استعمال کرتے ہیں, کبھی فارسی کے الفاظ استعمال کرتے ہیں اپنی گفتگو میں. کہنے لگے ہمارے اندر کھچڑی پک رہی تھی, یہ میواتی آپ کی بات کیا سمجھیں گے, یہ میواتی آپ کی بات کیا سمجھیں گے. کہنے لگے آدھا گھنٹہ ہو گیا, اب گھڑی آگے بڑھنے لگی, پونا گھنٹہ ہوا, اب وہ میواتی آپس میں کہنے لگے ارے میاں جلدی سے ہاں کر لو اور جلدی سے ان سے کہہ دو کہ ہم کریں گے, ہم نکلیں گے اللہ کے راستے میں, ورنہ ہم دیکھ رہے ہیں ان کا انتقال ہو جائے گا, ان کا انتقال ہو جائے گا. میرے بزرگوں آج اس زمانے میں اس دور میں حضور کی امت کے ایک ایک فرد کا غم لگا ہوا ہو, اگر ایک ایک فرد کی فکر نہ کریں گے کبھی اپنے نبی کی ڈگر پر نہیں چل سکتے. میرے بزرگوں انسانیت حضرت محمد صلی اللہ علیہ وسلم کے دین پر آئے, انسانیت جہنم کی آگ سے بچے اور جنت میں جائے, یہ ہمارے نبی کا درد تھا, یہی ہمارے نبی کا غم تھا. سناتے میرے بزرگوں اتنا سن لو پھر آگے اور سناتے. تو محترم دوستو بزرگوں بولتے ہیں ایک بار اما جان عائشہ رضی اللہ تعالی عنہ حضور صلی اللہ علیہ وسلم کے جگہ کرتے ہیں جا اپنے کتھائے سب سے بیشی کشت اپنے کتھائے پائیسین. হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে সবচেয়ে বেশি কষ্ট আমি যেখানে পাইছি সেটা হলো তায়েফ, যে আমি যখন তায়েফে গেছি আর তায়েফ ওয়ালাদেরকে আমি দাওয়াত দিতেছিলাম, ওইখানে সর্দারদের কাছে আমি গেলাম আর এক একজনের কাছে গিয়ে আমি দাওয়াত দিলাম, তো তারা দাওয়াতকে তো অ্যাঙ্কার করলো আর আমার সাথে হাসি ঠাট্টা করলো
আমাকে তারা অনেক কষ্ট দিল, আর জওয়ানদেরকে পিছনে এমন ভাবে লেলায়া দিল যে তারা আমার যে আমার পায়ের উপর তারা পাথর মারতেছে, আর পাথর পড়তে পড়তে আমার শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে জুতা শরীরের সাথে মিশে গেছে, এরকম এক কঠিন অবস্থা। সেই তায়েফের ময়দানে আল্লাহ নবীর সাথে যেটা করা হয়েছে, বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে এরকম কষ্ট পাইছেন যে কেন গেলেন, যে মক্কাওয়ালারা দিনকে নিতেছে না, দেখি তায়েফ ওয়ালারা কবুল করে কিনা, দিলের এক দরদ এক ব্যথা যে কিভাবে তারা হেদায়েত পাইতে পারে। কিন্তু সেখানে গিয়ে তিনি এরকম কষ্ট পাইলেন, কিন্তু ওইখান থেকে হ্যাঁ কষ্ট পাওয়ার পরেও আল্লাহ নবীর দিলে যে তাদের হেদায়েতের এই চিন্তা বলছে আগে বাড়ছেন, এক জায়গায় আইসা চলতে পারতেছেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেছেন, যেখানে হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম আইসা সালাম দিয়া বলতেছেন, ইয়া আল্লাহ এই পাহাড়ের উপর নিযুক্ত ফেরেশতা, ওই ফেরেশতা সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন আমি এই দুই পাহাড়কে এমন ভাবে মিশাবো যে লোকগুলা একবারে খতম হয়ে যাবে, সবাই শেষ হয়ে যাবে, সবাইকে পিষে ফেলবো। আল্লাহ নবী ওই অবস্থায়ও তাদের হেদায়েতের জন্য আল্লাহ নবী চিন্তা করতেছেন, তাদের প্রতি তখনও দয়া করতেছেন, তাদেরকে তাদেরকে খতম করার কথা বলতেছেন না। আল্লাহ নবী কি বলতেছেন যে না না এরকম কইরো না, হ্যাঁ যে তারা আজকে আমার আমার কথাকে কবুল করতেছে না, আমার দিনকে তারা নিতেছে না, হ্যাঁ আমি আশা করি যে তাদের ঔরসে এমন সন্তান আসবে, তাদের আওলাদ পর্যন্ত পয়দা হবে যারা আমার দিনকে কবুল করবে। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরবর্তী প্রজন্মের জন্য আশা করতেছেন যে প্রজন্ম আমার কথাকে নিতেছে না, পরবর্তী প্রজন্ম আমার কথাকে কবুল করবে। আজকে আমাদের সামনে মুসলমান থেকে দূরে সরে যাইতেছে, আজকে এটার জন্য আমাদের চিন্তা নাই, আমাদের সামনে দিন ছাড়া হইয়া দুনিয়া থেকে বিদায় নিতেছে, ইমান ছাড়া হইয়া বিদায় নিতেছে, এটার জন্য আমাদের দরদ হইতেছে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরবর্তী প্রজন্মের জন্য এরকম চিন্তা করতেছেন, তাদের জন্য দিলের মধ্যে দরদ, হ্যাঁ তাদের জন্য চিন্তা। আচ্ছা আল্লাহ তাআলা নবীজির সেই দরদকে আল্লাহ তাআলা বড় কদর করছেন, যে আল্লাহ নবীর জীবদ্দশায় ওই বনু সাকিফ মদিনাতে তারা আসছিল, আর আল্লাহ নবীর হায়াতেই তারা মুসলমান হয়েছে। ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী প্রজন্মের আশা করছেন, দোয়া করছেন, বদদোয়া করেন নাই, আচ্ছা আল্লাহ তাআলা ওই ফল আল্লাহ নবীকে দেখাইছে যে এই কাজ অবশ্যই ফলদায়ক হবে, এই কাজ বেকার যাবে না, এই মেহনত বেকার যাবে না, যেখানে মেহনত হবে যেখানে কুরবানি হবে এই কুরবানির ফল আল্লাহ তাআলা, এই কুরবানি কখনো বেকার যাবে না। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা দেখায় দিছেন ওই বনু সাকিফ তারা দিনকে কবুল করছে, তারা মুসলমান হয়ে গেছে। বলেন যে যে এবং তারা মুসলমান হয়েছে, তারা হিজরত করে মদিনায় আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা ছিল। তো বলেন যে ওই যে আল্লাহ নবীর আশাকে আল্লাহ তাআলা পুরো করে দিছেন, মেহনত যায় হয় নাই, মেহনত বেকার যায় নাই। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যে দাওয়াত দিছেন, হচ্ছে দাওয়াত দিয়ে যখন তিনি আয়েশা এক পর্যায়ে বসে গেলেন, হ্যাঁ রক্তাক্ত হয়ে গেছেন আর চলতে পারতেছেন না, বসে গেছেন, তো ওইখানে যে এক লোক ছিল রবিয়া, হচ্ছে তার দিলের মধ্যে আল্লাহর নবীর প্রতি দয়া এসে গেছে, আল্লাহর নবীর কষ্ট দেখে ওই কাফেরও সহ্য করতে পারতেছিল না, দয়া এসে গেছে, গোলামকে বলতেছে হ্যাঁ যে লও এই বর্তন নিয়ে যাও, এই আঙ্গুর গুলা নিয়ে যাও, তাকে একটু খাওয়াইয়া আসো, এত বড় কষ্ট আর মুসিবত তার উপর দিয়া যাইতেছে, হ্যাঁ হচ্ছে কাফেরের দিলেও দয়া এসে গেছে, আল্লাহ নবীর কাছে পাঠাইছে। আব্দাস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখনো চিন্তা, হ্যাঁ তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হেদায়েতের চিন্তা করতেছেন, হ্যাঁ তার হেদায়েতের চিন্তা, যে কিভাবে হেদায়েত পায় তার পরিচয় নিতেছেন, হ্যাঁ যে তুমি কোন জায়গার, আচ্ছা আমি তো নিনওয়ার, নিনওয়া আচ্ছা এটা তো হলো আমার আমার ভাই ইউনুস ইবনে মাত্তার এলাকা। ওই আব্দাস তো আশ্চর্য বোধ করতেছে, ইউনুস ইবনে মাত্তাকে তিনি কিভাবে চিনে,
হ্যাঁ, আবার উনার ভাই কিভাবে জিজ্ঞাসাছে ইউনুস ইবনে মাত্তা, হ্যাঁ কিভাবে আপনার ভাই কিভাবে চিনেন? বলছে হ্যাঁ সে আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী, তিনি আল্লাহর নবী, আমি আল্লাহর নবী, আর নবী নবীর ভাই হয়ে থাকেন। হ্যাঁ, তো বলেন যে এই যে নিনোয়া এলাকা, এটা ইরাকের মধ্যে, ওই নিনোয়া এলাকা থেকে আমাদের মেহমান আসছে মাশাআল্লাহ। আর ওনারা বলতেছিলেন ইরাকের ওই নিনোয়া এলাকা ওনাদের, ওইখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের ইস্তেমায় মেহমান আসছে। তো বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ তাকে দাওয়াত দিতেছেন, তাকে দাওয়াত দিছেন, তাকে কালে ওই সে বলতেছে যে আপনি কিসের দাওয়াত দিতেছেন? বলছে আমি তো এই কথার দাওয়াত দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, হ্যাঁ, আর আমি আল্লাহ তাআলার রাসূল। বলছে ওই যে আব্দাস, আব্দাস নামক গোলাম সাথে সাথে কালেমা পড়ছে এবং সেও মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে মেহনত, ওই যে মেহনত তো বেকার যায় না, যে ওই আব্দাস কালেমা পড়ছে মুসলমান হয়েছে, আর ওই আব্দাসের নামে ওইখানে একটা মসজিদ স্থাপন করা হয়েছে, একটা মসজিদ, মসজিদ আব্দাস ওই তায়েফের বাগানের মধ্যে সেই মসজিদ এখনো অবস্থিত। বলেন যে কোন মেহনতকে আল্লাহ তাআলা বেকার করেন না, কোন মেহনত যায় হয় না, যে মুমিন যখন দাওয়াত দিবে মেহনত করবে এইভাবে আল্লাহ তাআলা ফল দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের ফল আল্লাহ তাআলাই দান করছে। তো বলেন যে যে আল্লাহ তাআলা হযরত মাওলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহিকে এরকম একটা দরদ দান করছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেরকম দরদ দিছেন দিলের মধ্যে, এই জামানায় আল্লাহর এক বান্দা হযরত মাওলানা ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলছে আল্লাহ তাআলা উনার দিলের মধ্যে একটা দরদ আর একটা ব্যথা দান করছেন, উম্মতের জন্য উনার দিলের মধ্যে আসছে। তিনি তিনি এরকম মানুষের কাছে যাইতেন, মানুষকে গাছ করতেন, বুঝাইতেন। তিনি বলেন যে একবার তিনি মেওয়াতিদেরকে নিয়ে কথা বলতেছিলেন, ওই মেওয়াতিরা কথা শুনতেছে, আর তিনি কখনো কখনো আরবিতে ওনার একটা হালার চলতেছিল, কখনো আরবি শব্দ বলতেছেন, কখনো ফার্সি শব্দ বলতেছেন, এভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন। আর ওই মজলিসে গেছিলেন হ্যাঁ যে দুইজন বড় আলেম, তিনি কি বুঝাইতেছেন, এই মেওয়াতিরা ওনার এই কথাকে কি বুঝবে, হ্যাঁ যে তারা বলতেছেন যে কি বুঝবে এরা। কিন্তু তিনি বলেন যে একটু পরে এক মেওয়াতি অন্যদেরকে বলতেছে, আরে শুনো, আরে শুনো, এই বড় মিয়া যে কথাগুলো বলতেছে, আল্লাহ রাস্তায় বাইর হওয়ার কথা বলতেছে, জলদি জলদি আল্লাহ তৈয়ার হয়ে যাও, না হলে ব্যথায় দিলের দরদের কারণে এই বড় মিয়া তো মারা যাবে, জলদি জলদি তোমরা তৈয়ার হয়ে যাও। হ্যাঁ, বলে যে এরকম এক দরদ আর ব্যথা আল্লাহ তাআলা ওনার দিলের মধ্যে দিছেন, এইভাবে তিনি মেহনত করছেন। আজ ইস জামানে মে হযরত মাওলানা ইলিয়াস সাহেব কে জো গম উঠাযা اور امت کے لیے روئے کرنے اول کا کام مانگا اللہ سے آج ان کی دعا کی برکت سے ہم سب یہاں جمع ہیں بولن جہاں سے بڑا علیہ صاحب رحمت اللہ علیہ محنت کرسین کرنے اول سے محنت پترم زمانہ صحابہ در زمانہ محنت اللہ کا سے دعا کرسین آج کے عمرہ ہاں جات پھلے آج کے عمرہ الحمدللہ کے نارس جب محنت صحیح نحج پر ہوگی محنت صحیح نحج پر ہوگی اور محنت ہوگی مسلمانوں میں عبادت کا دین آگے بڑھ کر اخلاق کا دین آئے گا، معاملات کا دین ٹھیک ہوگا، معاشرے ٹھیک ہوگی، دنیا اسلام کو سمجھے گی، نماز سے اسلام کو نہیں سمجھے گی اور ہمارے روزے سے اسلام کو نہیں سمجھے گی، ہمارے حج سے اسلام کو نہیں سمجھے گی، ہماری زکات سے اسلام کو نہیں سمجھے گی، ہماری نماز ہماری مسجد میں، حج وہاں جہاں سب کے لیے منا اور روزہ پیٹ میں اور زکات مسلمانوں پر، دنیا اسلام کو کیسے سمجھے گی؟ یوسف فرماتے تھے مسلمانوں کے اخلاق سے، مسلمانوں کے معاملات سے اور مسلمانوں کی معاشرت سے دنیا اسلام سمجھے گی، اور یہ تینوں چیزوں کے لیے ایمان کی سطح اوپر کی چاہیے، اگر عبادت کا دین، ہر نماز روزہ کا دین ایمان کی جس سطح سے مسلمان کے اندر آیا ہے اس سطح سے
اخلاق اور معاملات کا دین اور معاشرت کا دین نہیں برت سکتے، ایمان کی سطح اس سے اوپر چاہیے۔ آج میرے بزرگوں ہماری محنت اس قدر ناسخ جو ہے ناقص ہے، مسلمانوں کا دین ناقص بنا ہوا ہے، بھائی یہ دنیا اسلام کو کیسے سمجھے گی؟ بولیں جے جکھن دعوتر محنت چلتے تھکے تکھن مانوس এরকম দাওয়াতের মেহনতের দ্বারা ইমান তাদের বনবে, সামনে আবাদত চলবে, আবাদত জিন্দগিতে আসবে, হচ্ছে আবাদতের পরে তাদের মামালাতের দিন জিন্দগিতে আসবে, তাদের মহাসারাত, তাদের আপোষে বসবাস, হ্যাঁ যে দিনই জিন্দগি, দিনই বসবাস, সুন্নাত প্রদানের বসবাস যেটা হচ্ছে এটা তাদের জিন্দগিতে আসবে, লেনদেন তাদের সহি হবে, তাদের আখলাক উঁচা হবে, তাদের আখলাক সুন্দর হবে, চরিত্র সুন্দর হবে, যেটা দেখে অমুসলিম কাফের মুশরিক তারা দিনকে কবুল করবে। বলেন যে আমাদের ইবাদত দেখে তো তারা, আমাদের ইবাদত দেখে তারা দিনকে কবুল করবে না, আমাদের আখলাককে দেখে, আমাদের চলাফেরাকে দেখে, লেনদেনকে দেখে, এটাকে দেখে তারা দিনকে কবুল করবে। বলেন যে হ্যাঁ কেন শুধু ইবাদত দেখে কবুল করবে? আমাদের নামাজ, আমাদের মসজিদে বলছে, আমাদের হজ এমন জায়গায়, বাইতুল্লাহ এমন জায়গায় যেখানে কাফের মুশরিক দাখিল হইতেই পারে না, আর আমাদের রোজা হলো আমাদের পেটের মধ্যে উপবাস থাকা, আর আমাদের যাকাত হলো, যাকাত আমরা মুসলমানকে দিয়ে থাকি, যাকাত হলো মুসলমানের কাছে, তাহলে তারা কিভাবে দিনকে জানবে, কিভাবে তারা দিনকে বুঝবে? বলছে যখন আমাদের আখলাক উঁচা হবে, আমাদের চরিত্র সুন্দর হবে, আমাদের মুআমালাত মুআশারাত সুন্দর হবে, তখন দিন তাদের কাছে পৌঁছবে, এইখান থেকে তারা দিনকে নিবে। তিনি বলেন যে ইবাদতের জন্য যতটুকু ইমানের দ্বারায় মানুষ ইবাদত করতে পারে, বলছে আখলাকের জন্য অতটুকু ইমান যথেষ্ট না, মুআমালাত মুআশারাতের জন্য, হ্যাঁ লেনদেনকে ঠিক রাখার জন্য, এরকম ভাবে জিন্দগিকে, চালচলনকে সুন্দর করার জন্য, উত্তম চরিত্রের জন্য ওই ইমান যথেষ্ট না, ইমানের স্তর হইতে হবে, উপরের ছাতা হইতে হবে। যখন ইমান সে ছাতায় পুষবে, তখন গিয়ে মুআমালাত সুন্দর হবে, মুআশারাত আখলাক সুন্দর হবে, যেটা দেখে গায়েব দিনের মধ্যে আসবে। এই জন্য ইমানি মেহনত হচ্ছে দাওয়াতের মেহনত, হ্যাঁ যেটা ইমানকে বাড়াবে, আর ইমানের স্তর বাড়তে থাকবে, আর মুআমালাত মুআশারাত আখলাক সুন্দর হবে, তখন গিয়ে কাফের মুশরিকের দিনই আসা সহজ হয়ে যাবে। কথা বুঝে আসছে তো ভাই? মাশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারা মে এক ইহুদি কা বেটা নওজওয়ান আপকে পাস আতা, হমে খুব উনকে ওয়াকে সে মালুম হুয়া কে ইস খানদান ওয়ালো নে আগর তো ইহুদি থে, হুজুর সে মুতাসির থে, আপকা তাসির থে ওর আপকি জিন্দগি সে মুতাসির থে, ইহুদি কা বেটা জওয়ান হুজুর কি খিদমত কিয়া করতা থা, হুজুর কা কাম কিয়া করতা থা, জব ও বিমার হো গয়া ঘর পে হুজুর উসকে ঘর পে উসকি ইয়াদত কে লিয়ে গয়ে, ও ইস হালত মে থা কি বিমারি ইয়ে বতা রহি থি কি থোড়ি দের মে ইন্তেকাল কর জায়েগা, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো হিরস হুই কি ইস নওজওয়ান কো দাওয়াত দে রহে, ইস নওজওয়ান কো দাওয়াত দে, আপনে ফরমায়া কি জো হে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কহ লো, উস নওজওয়ান নে আপনে বাপ কি তরফ দেখা, বাপ নে কাহা বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বাত কো কবুল কর লে, চুনাচে উস বচ্চে নে কলমা পড়া ওর তুই হাল হো গয়া, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমগীর হো গয়ে, আপ বাহার নিকলে, আপ নে ফরমায়া তাম তমাম তারিফ হে উস আল্লাহ কি, আলহামদুলিল্লাহ আল্লাযী আনকাদ ফি নাফসান মিনান নার, তমাম তারিফ হে উস আল্লাহ কি জিসনে এক জান কো জাহান্নাম কি আগ সে বচনে কা মুঝে জরিয়া বানা দিয়া, নবী শুকর আদা করে এক আদমি কে জাহান্নাম সে বচনে কা, মেরে বুজুর্গো আজ হামারা নবী কে কাম মে, নবী কে গম মে, নবী কি ফিক্র মে, আজ মেরে বুজুর্গো আজ হম কহাঁ কিস দর্জে চল রহে হ্যায়, আল্লাহ তাআলা হি হামে আপনি ফজল সে মাফ করে। তো বলেন যে মানুষের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরকম দয়া ছিল, কিরকম নবীজির আখলাক, যে
একজন ইহুদির জন্য আল্লাহ নবী চিন্তা করতেছেন, আর আল্লাহ নবীর যাতায়াত বলছে এটার প্রভাবও তাদের উপর পড়ছে। ও ইহুদির ছেলে আল্লাহ নবীর দরবারে যাতায়াত করত, আল্লাহ নবীকে সে বড় মহব্বত করত। একদিন আল্লাহ নবী জানলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানলেন যে ওই ইহুদির ছেলে অসুস্থ হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে নিজে নিজে ওইখানে চলে গেলেন, ইহুদির বাড়িতে পৌঁছে গেলেন। আর গিয়া দেখলেন ইহুদির ছেলের অবস্থা তো ভালো না, তার মরণের অবস্থা, সে মরণাপন্ন, মনে হয় কিছুক্ষণের মধ্যে তার জান বের হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমা পড়াইতেছেন, কালেমার তলকিদ করতেছেন, তাকে দাওয়াত দিতেছেন, আর ওই ইহুদির ছেলে এরকম ভাবে ভয় করতেছে, বাবার ভয়ে কালেমা কবুল করতে পারতেছে না। আর তার দিল আল্লাহ নবীকে তো মহব্বত করতেছে, কথা নিতে মন চাইতেছে। এক পর্যায়ে বাবা যখন দেখলো যে আমার ছেলে তো দুনিয়া থেকে চলে যাইতেছে, তার দিলের এই তামান্না, তখন বাবা বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করো, আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করো, তার কথাকে মেনে নাও। সাথে সাথে ওই ছেলে কালেমা পড়ছে, আর কালেমা পড়ার সাথে সাথে তার ইন্তেকাল হয়ে গেছে। বলেন যে আল্লাহ নবী এত খুশি হইলেন, এত খুশি, তিনি বড় চিন্তিত হয়ে ওইখানে গেছেন, বড় চিন্তিত হয়ে ওইখানে পড়ছিলেন, আর এখন এত খুশি ওইখান থেকে বাইর হইতেছেন, খুশিতে চেহারা উজ্জ্বল, আর বলতেছেন আলহামদুলিল্লাহ আল্লাযী আনকাযা বি নাফসান মিনান নার, যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যে আল্লাহ আমাকে একজন লোককে জাহান্নাম থেকে বাঁচানোর জরিয়া বানাইছেন। আমার রসিলায় আজকে একজন লোক জাহান্নাম থেকে বেঁচে গেছে, আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী দরদ যে ইহুদি কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারে, এটার জন্য আল্লাহ নবী তার কাছে যাইতেছে আর তাকে দাওয়াত দিতেছে। এক ইমান ওয়ালে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে মসজিদ বানাই আপনা ঘর বানানে সে পহলে আর মসজিদ সে উম্মত কে এক এক কলমা পড়নে ওয়ালো কো জোড়া, তার হিজরত মদিনা মুনাওয়ারা এক এক ইমান ওয়ালে মসজিদ সে জুড়ে হুয়ে হ্যায়, নমাজ ছোড়না ই তো খেয়াল মে ভি নাহি থা, মুনাফিক তো নমাজ নহি ছোড় সকতা থা, আর মসজিদ নবী কে মাহর সে 100% উম্মত কে ঘর মে দীন গয়া, মুসলমানো কে ঘরো মে দীন গয়া, উনকে বচ্চো ঔরতো মে দীন গয়া, 100% ঈমান ওয়ালে উনকি জিন্দেগি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দীন সে আরাস্তা হুই, উমুমি তাওরাত পড়নে ওয়ালা ঈমান ওর আকীদে সে ওয়াকিফ, ইবাদাত কে দীন সে ওয়াকিফ, আর আখলাক কে দীন সে ওয়াকিফ, মামলাত কে দীন সে ওয়াকিফ, মুআশারাত কে দীন সে ওয়াকিফ থা। তো বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করে মদিনা মুনাওয়ারাতে এমন একটা পরিবেশ, এমন একটা মাহল তৈরি করছেন যে নিজের ঘর বানানোর আগেই মসজিদ তৈরি করছেন, আর ওই মসজিদে দাওয়াতের মেহনত শুরু করছেন, আর ওইখানে মাহল বানাইছেন যেখান থেকে মানুষের কাছে দিন পুঁচ্ছে, এক একটা ঘরে দিন পুঁচ্ছে, মানুষ সহি দিনকে তারা লাভ করতে পারছে ওই মেহনতের দ্বারায়, যে ওই মসজিদের মেহনত, মসজিদের মেহনতের আসর সব দিকে ছড়ায় পড়ছে, মানুষের কাছে দিন আসছে, যে ইমানের লাইনে মানুষ তারা কি করছে, এরকম ভাবে এবাদত সম্পর্কে তারা এলেম হাসিল করে নিছে, এবাদত কিভাবে করতে হবে, আর এবাদতকে তারা সুন্দর করছে, মুআমালা লেনদেনের এলেম তারা হাসিল করে নিছে, একবারে আম ভাবে এরকম পরিবেশ আর ভেজা কায়েম হয়ে গেছে যে সবাই তারা এবাদতের এলেম হাসিল করছে, তারা লেনদেনের এলেম হাসিল করছে, বেচা কিনা, ব্যবসা কিভাবে করবে, এই এলেম তারা হাসিল করে নিছে, এরকম তারা ঘর বাড়ি কিভাবে বানাবে, কিভাবে প্রতিবেশীর সাথে চলবে, তাদের মহাসালাতের এলেম তারা হাসিল করে নিছে, তাদের আখলাক আর চরিত্র কেমন হইতে হবে এই এলেমও তারা হাসিল করে নিছে। সাহাবাদের বাদ আছি আছে ওয়াজে কি হাসবা সিজারা উচিত কো দেনে ওয়ালে থে আর মুহাজিরিন সাহাবা উনসে থোড়া কম ওয়াক্ত দেতে থে, আনসারি সাহাবা আধা দিন আর আধি রাত কি ধরতি বানায়ে হুয়ে থে, 100% মুসলমানো মে 100% তিন মুসলমানো মে আর দিন কি জরুরি মালুমাত সবকো মিলি মসজিদ কে মাহল সে। বলেন যে ওইখানে তারা উনারা এমন মাহল বানাইছেন
হ্যাঁ, যে মহাজের আনসার সবাই ওই মসজিদে তারা সময় দিতেন, হ্যাঁ এমন তারা জমে থাকতেন, মেহনত করতেন, যে মহাজের যারা মহাজেরের তুলনায় আনসাররা বেশি জমতেন, বেশি সময় দিতেন, আনসাররাও সময় দিতেন, এভাবে সবাই এমন ভাবে মেহনত করতেন যে এক আমরা একটু মোতাবজ্জ হয়ে শুনি, উঠাউটি আমরা না করি, হ্যাঁ সবাই একটু মোতাবজ্জ হয়ে শুনি, ঠিক আছে না? ইনশাল্লাহ তো ফিসাদ কর্মা পড়নে ওয়ালে আগর মসজিদ সে ইনকা তাআল্লুক হো আর নবী ওয়ালা ডর বে আপনা ডর বানায়ে নবী ওয়ালা গম আপনা গম বানায়ে মেরে বুজুর্গো আর দাড়ি বন্ধ কর চলে দাওয়াত ইনকে অন্দর আ যায়ে আর ইমানি নবী সে আর ইলম কে হালকো কা ইতমাম আর ইস মাহল কে জুড় কর চলেঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জত আসবাব হিদায়াত কো আম করেঙ্গে বলেন যে যদি আমরা একশো বার যদি আমরা ওইরকম ভাবে মেহনত করি আর মেহনত করি, মানুষকে আমরা তৈরি করি আর মানুষকে আমরা দাওয়াত দেই, মানুষকে এভাবে দাওয়াতের কাজে লাগাই, আল্লাহর আহকাম তাদেরকে শিখাই, দাওয়াত দেই আর আহকাম মানুষকে শিখাইতে থাকি, তাহলে সমস্ত মানুষের কাছে দিন পৌঁছবে, যে সমস্ত মানুষ একশো ভাগের একশো ভাগ সবাই দিনের উপর চলতে পারবে, যখন আমরা ওইরকম ভাবে হ্যাঁ মেহনতের মধ্যে আমরা সবাই লাগবো, সমস্ত মুসলমান যখন ওইরকম আমরা মসজিদকে আমরা আবাদ করব, আল্লাহর ঘরে আমরা জমবো আর মানুষের উপর আমরা মেহনত করব। আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফর সে বাসি পর এক জগা পড়া হুয়া মদিনা মুনাওয়ারা কে ইলাকে মে এক আদমি গুজরা, আপনি ফরমায়া লো এক কলমে খায়র লেতে যাও, ইয়ে কলমা লেতে যাও। উসনে কাহা ইয়ে জো আপনে দাওয়াত দি তাওহীদ কি ওর রিসালত কি কি আল্লাহ কে সেবা করি ওর মে আল্লাহ কা রাসূল হু। উস আদমি নে কাহা আর ইসকি ওয়াহি কোন দেগা, আপকে সাথ হযরত উমর ভি থে, সাহাবা ওর থে, আপনে কিসি কো গওয়াহ নহি বানায়া, আপনে ফরমায়া ইয়ে দরখত গওয়াহি দেগা কি মে জো হ্যায় জো বাত কহ রাহা হু ইয়ে বাত সহি হ্যায়। ও দরখত জমিন ফাড়তে হুয়ে আকর খড়া হো গয়া আর তিন মর্তবা উস দরখত নে গওয়াহি দি কি আল্লাহ কে সিওয়া কোই মাবুদ নহি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কে সচ্চে রাসূল হ্যায়। দরখত নে গওয়াহি দি আর গওয়াহি দেকর লৌট গয়া। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম দাওয়াত দিতেন, এক এক ব্যক্তিকে দাওয়াত দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সফর থেকে আসতেছিলেন আর এক জায়গায় মঞ্জিল করলেন, ওইখানে অবতরণ করলেন, একজন লোকের সাথে দেখা, একজন গ্রাম্য লোক তাকে বলতেছেন, আল্লাহ নবীজি তাকে বলতেছেন তোমাকে কি একটা ভালাই রাস্তা আমি বলবো না, কল্যাণের রাস্তা তোমাকে বাতাবো না। ওই গ্রাম্য লোকটা বলতেছে সেই রাস্তাটা কি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তুমি এ কথার সাক্ষ্য দাও যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এই কথার সাক্ষ্য দাও, এটাই হলো ভালাইর রাস্তা, এটাই তোমার জন্য কল্যাণের রাস্তা। ওই গ্রাম্য লোকটা বলতেছে আপনি যে কথাটা বলতেছেন, যে কথার দাওয়াত আমাকে দিতেছেন, আপনার এই কথার উপর কোনো সাক্ষী আছে কিনা? হ্যাঁ, বলেন যে ওইখানে সাহাবাই কেরামের জমাত ছিল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবাই কেরাম ওইখানে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে সাক্ষী হিসাবে ডাকেন নাই, বরং আল্লাহ নবী বলতেছেন ওই যে একটা গাছ, এই গাছটা আমার পক্ষে সাক্ষ্য দিবে, আর ওই গাছটাকে ইশারা করলেন, ওই গাছ জমিনকে পাড়তে পাড়তে আল্লাহ নবীর সামনে চলে আসছে আর তিনবার সে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, তিনবারে সাক্ষ্য দিয়ে এরকম জায়গায় চলে গেছে, সাথে সাথে ওই গ্রামবলো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মদিনা মুনাওয়ারায় এক বকরি কা চরওয়াহা বকরি চরা রাহা হ্যায় আর এক ভেড়িয়া আয়া জঙ্গল সে এক বকরি কো পকড় কর লেকর ভাগ রাহা হ্যায়, চরওয়াহে নে দৌড়াযা আর উস বকরি কো উসকে মুহ সে ছুড়াযা, থোড়ি দের দূর যাকর ও ভেড়িয়া বেঠ গয়া,
اور وہ عربی زبان میں اس چرواہے کی طرف منہ کر کے کہہ رہا ہے تم نے میری روزی میرے منہ سے چھین لی. اس آدمی نے کہا بڑے تعجب کی بات ہے یہ بھیڑیا عربی بول رہا ہے عربی میں کہہ رہا ہے کہ تم نے میری روزی میرے منہ سے چھین لی. اس نے کہا اس سے بھی زیادہ عجیب بات سنو, جاؤ یثرب شہر میں مدینہ منورہ میں چلے جاؤ اور جاؤ اللہ کے سچے نبی ہجرت کر کے آ چکے ہیں, جاؤ ان کا اور جاؤ ان کا کلمہ قبول کر لو. بھیڑیے نے کہا چنانچہ جو ہے اس چرواہے نے اپنی ساری بکریاں ہکائی اور چلتے چلتے مدینہ پہنچا. پتہ لگایا حضور مسجد میں تھے, مسجد میں گیا اور جا کر یہ پورا قصہ سنایا. سرکار نے فرمایا جمع کرو سارے مسلمانوں کو. مسجد میں سارے مدینے کے لوگ جمع ہوئے اور اس بکری کے چرواہے نے یہ واقعہ سنایا کہ بھیڑیے نے اس کو دعوت دی ہے, جاؤ محمد صلی اللہ علیہ وسلم کا دین قبول کر لو اور ان کا کلمہ قبول کر لو. حضور صلی اللہ علیہ وسلم جہاں بیپک بھابے ارکم دعوت دیتے سلین تو جانوار پرجنت دعوت دیتے شروع کرسے. বলছে মদিনাতে এক রাখাল ছিল, সে এরকম বকরি চলাইতেছে চলতেছে, হঠাৎ করে একটা বাঘ তার বকরির উপর হামলা করলো, একটা বকরিকে নিয়ে চলে যাইতেছে. হ্যাঁ ওই রাখাল সে ওই বাঘের পিছে ধাওয়া করে হ্যাঁ ওই তার মুখ থেকে বকরিকে উদ্ধার করে নিয়ে মানে বাঘটা ওইখানে বসা তার দিকে তাকাইয়া বলতেছে যে তুমি আমার রিজিক কাজকে ছিনায় নিলা, আমার মুখ থেকে তুমি আমার রিজিকটা ছিনায় নিলা. বলছে এই কথা শুনা ওই রাখাল তো আশ্চর্য বোধ করতেছে, হ্যাঁ যে বাঘ হ্যাঁ যে জানোয়ার সে কথা বলতেছে মানুষের মতো, ওই বাঘ বলতেছে তুমি আমার কথা শুনে আশ্চর্য বোধ করতেছো, আরে যাও মদিনাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ তাআলা থেকে মানুষকে দাওয়াত দিতেছেন, আসমানে দাওয়াত দিতেছেন. ওই রাখাল সাথে সাথে তার দিলের মধ্যে আসুক পড়ে গেল, সে ওইখান থেকে চলে আসলো, বকরি নিয়ে সামনের দিকে আগে বাড়লো আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা সাক্ষাৎ করতেছে. আল্লাহ নবী দেখে বলতেছেন আরে বাঘে তোমার সাথে কি কথা বলছে, সে তো আরো আশ্চর্য হইয়া হ্যাঁ সে তার দিলের মধ্যে আরো এর সত্যতা দাখিল হইতেছে. বলেন যে এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাকলেন, সমস্ত সাহাবায়ে কেরামকে জমা করলেন, জমা করে বলতেছেন এখন তুমি কারগুজারি শোনাও বাঘের সাথে তোমার কি মামলা. তো সে সবাইকে শুনাইতেছে বাঘ কিভাবে তাকে দাওয়াত দিছে আর ওই দাওয়াতের দ্বারায় কিভাবে সে আল্লাহর দিনকে চিনছে আর দিনকে কবুল করছে. ইসলিয়ে আপ হযরাত ইস কাম কো মরতে দম তক করেঙ্গে ইনশাআল্লাহ, মরত পর্যন্ত এই কাজ আমরা সবাই করব ইনশাআল্লাহ. آج صحیح بات یہ ہے کہ جس قدر ہم اس کام کے لیے اپنے آپ کو پیش کریں گے. اوئے بھائی سنیں کتھا بولے ان لوگوں کو بیان سنتے سمجھ رہے ہیں, ارے تمہارے بال میں ہمارا بیان سن لیا ہم لوگوں سے, ارے تمہارے گھر والوں کا کیا ہوگا, تم جو ہے کیا کیا حال ہوگا تمہارا. مولانا یوسف صاحب رحمۃ اللہ علیہ سیرت کی روشنی میں اللہ نے ان کو بہت گہرا علم عطا فرمایا تھا, حیات الصحابہ بھی انہوں نے جمع کی ہے. فرمایا کرتے تھے سنو یہ وہ کام ہے کہ سب سے چھوٹا لگا وہ ایمان کے ساتھ خاتمے کی نعمت دے گا, اور فرماتے تھے کام وہ ہے سیرت یہ بتلاتی ہے کہ اگر تم اس کام کو کام بنا کر کرو گے کیا تم کھانے پینے کی بات کرتے ہو, تمہاری 14 نسل میں فاقہ نہیں آئے گا, تمہاری 14 نسل میں فاقہ نہیں آئے گا. پڑھو سیرت پڑھو قرآن حدیث میرے بزرگوں, یہ وہ کام ہے اللہ نے بڑی نعمت ہمیں دی ہے, اس لیے سارا مجموعہ طے کرے کہ انشاءاللہ ہمیں اس کام کو اپنا مقصد زندگی بنا کر کرنا ہے. بولن جی بھائی یہ جو دعوت المحنون যে মেহনত আমরা করতে গেলে হ্যাঁ আমরা অনেক কথার সম্মুখীন হই, কেউ বলে যে আরে চলে যাইবা তোমার বাল বাচ্চা কি হবে, আরে তোমার ঘর বাড়ির কি হবে, কিভাবে চলবে. হ্যাঁ তিনি বলেন যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রাহমাতুল্লাহ আলাইহি যাকে আল্লাহ তাআলা অনেক গভীর ইলম দান করছেন, যিনি হায়াতুস সাহাবা দেখেন বলে অনেক গভীর ইলমের তিনি অধিকারী ছিলেন, তিনি সিরাতে রুশদে
তিনি যে কথাটা বলে গেছেন সিরাতের রশিদে তিনি কথা বলে গেছেন, যে শুনো এই কাজকে যারা কাজ বানায় করবে, বলছে আল্লাহ তাআলা যে নিয়ামত যে অন্য নিয়ামত যেটা তাদেরকে দান করবেন, হ্যাঁ সেই নিয়ামত হবে যে ইমানের সাথে তাদের বোধ হবে। হ্যাঁ বলেন যে মানুষ বলে যে এরা কিভাবে চলবে কিভাবে খাবে, তিনি বলেন যে কিভাবে তাই চলবে আর খাবে এই কথা না, বরং বলতেছেন আরে ভাই যে দাওয়াতের মেহনত করবে এই লাইনে যারা সহিভাবে মেহনত করবে, যে তার শুধু মশলা থাকবে না, হ্যাঁ বরং তার চোদ্দ পুরুষের মশলাকেও আল্লাহ তাআলা আম করে দিবেন। হ্যাঁ চোদ্দ পুরুষ এরকম ভাবে, হ্যাঁ তারা তাদের অভাব অনটন আসবে না, তাদের কোনো বুকা ফাঁকা আসবে না, আল্লাহ তাআলা এরকম তাদেরকে সাহায্য করবেন এই কাজ যদি আমরা মকসদ বানায় করি। এই জন্য এই কাজকে ইনশাল্লাহ আমরা মকসদ বানায় করব। জো লোক পহলে সে তৈয়ার হোকার আয়ে আপনে আপনে জিলে সে অর থানে সে ইজতেমা কি তশকিল ইয়ে নহি হ্যায়, ইজতেমা কি তশকিল ইয়ে হ্যায় জো তৈয়ার হোকার আ গয়ে আল্লাহ মুবারক করে, জো বগৈর ইরাদে কি আয়ে সে ইয়হাঁ সে রওনা হো, ইয়হাঁ সে আল্লাহ কে রাস্তে মে যায়। বলেন যে ভাই আমরা অনেকে তো নিজের এলাকা থেকে জেলা থেকে থানা থেকে এলাকা থেকে তৈয়ার হয়ে আসছি, হ্যাঁ বলেন যে তারা তো তৈয়ার হয়ে আসছি, আল্লাহ তাআলা ওনাদের আসার মধ্যে বরকত দান করেন কবুল করেন। হ্যাঁ বলেন যে ইস্তেমার তশকিল যেটা সেটা হলো আগে থেকে তৈয়ার হয়ে আসি নাই, এমনিই আসছি ময়দানে, এখন আমরা তৈয়ার হয়ে যাব, এখন আমরা লব্বাইক বলবো, এখন আমরা নিজেকে পেশ করে দিব, এটা হলো ইস্তেমার তশকিল। এটার জন্য ইনশাল্লাহ আমরা যারা তৈয়ার হয়ে আসি নাই তারা তশকিল হয়ে যাবো ইনশাল্লাহ। जो आज तैयार हो यही दे अल्लाह के रास्ते में निकल जाएंगे। सर्वप्रथम तो वही लोग दाड़ो যে তারা আজকে তৈয়ার হইতেছি, হ্যাঁ আগে তৈয়ার ছিলাম না এখন তৈয়ার, যেখান থেকে আমরা নগদ আল্লাহ রাস্তায় বাইর হবো তারা মাশাআল্লাহ। আর ইয়ে সারা মজমা শুনো একবার, আচ্ছা একটা কথা, সারা মজমা তয় করে কে ইনশাআল্লাহ হম সারানা ছ মহিনা ওয়াক্ত লাগায়েঙ্গে। বলেন যে পুরা মজমা আমরা এটা নিয়ত করি, আমরা এটা নিয়ে পাক্কা নিয়ত করি যে প্রতি বছর ছয় মাস করে আমরা ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় লাগাম। চার মহিনা শুনো, চার মহিনা আপনার জিলে মে, ফির চার মহিনা দুসরে সাল দুসরে জিলে মে, তিসরে সাল কিসি মুলক মে। বলেন যে এক বছর তো চার মাস নিজের জেলায়, হ্যাঁ পরের বছর চার মাস অন্য কোনো জেলায়, এর পরের বছর গিয়ে অন্য কোনো দেশে আমরা চার মাস লাগাবো। আমরা সময় দিব প্রতি বছর কয় মাস, দুই মাস আমরা নিজামুদ্দিন মার্কাজে সময় দিব ইনশাআল্লাহ। আমি কোই কহি যায়গা নাহি, সব নকদ নিকলনে ওয়ালে খড়ে হয়ে যাও। এখন আমরা নগদ যারা যাবো তারা দাঁড়ায় যাই, নগদ আল্লাহ রাস্তায় যাব আমরা দাঁড়াই, মাশাআল্লাহ মাশাআল্লাহ নগদ আল্লাহ রাস্তায় যাব তারা দাঁড়াই। যে আরে এই যে বসে হুয়ে হ্যায় ওই কাহাঁ জায়েঙ্গে, আচ্ছা যারা বসে আছে ওনারা কোথায় যাবো ভাই, আমরাও নিয়ত করে ফেলি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরাও নিয়ত করে ফেলি আমরাও নগদ আল্লাহ রাস্তায় যাব, আল্লাহ নিয়ে খিত্তে কি জামাত, আর বেলা খিত্তে কি জামাত, সবকা নাম লিখে সব আপনি আপনি খিত্তে কি জমাতো মে নাম লিখায়ে, তশকিল ওয়ালো সে রাস্তা করে, জমাত বন্দি করে, আমির মামুর কি তরতিব বনায়ে, তব জাকর কাম হোগা। ভাই বলতেছেন আমরা এখন একটু জমি তশকিল ওয়ালার, আমাদের বিভিন্ন খিত্তায় জমাত আছে লেখাবো, প্রত্যেকে নিজের খিত্তায় গিয়ে ওইখানে নাম লেখাবো, ওইখানে তরতিব হবে জাত হবে। যে নাম লিখানো শুরু করবে ভাই, নাম লেখা আমরা শুরু করে দেই, আমরা কিতায় নাম লেখানো শুরু করে দেই। আমি